नमः ओं विष्णु पदाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनीति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषशून्यवादी पाश्चात्यदेशतारिणे वंशाकल्पतरूपस्य कृपासिन्धुभवैव च प्रतिदानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महाबलाय कृष्ण प्रेमापदाय ते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरत्रिषे नमः। हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगत्पते उपेशगोपिकाकांत राधाकांत नमस्तुते। तप्तकांचनगौरांगी राधे वृंदावनेश्वरी विश्वानुसुते देवी प्रणमामि हरिप्रिये। कृष्णाय वासुदेवाय देवकी नंदनाय च नंदगोपकुमाराय गोविंदाय नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभो नित्यानंद श्री अद्वैत गदाधर शिवाशादी गौरभक्तवृंदम। कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। ओम नमः भगवते वासुदेवाय। ओम नमः भगवते वासुदेवाय। ओम नमः भगवते वासुदेवाय। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जय मदीरयेत्। नष्ट प्रयशभद्रेशु नित्यं भगवत सेवया भगवती उत्तम श्लोके भक्तिर्भवति नष्टे की। नमः विष्णुमदाय कृष्ण विष्णुवितरे श्रीमते जयपते कृष्णमित्रामने नमाचार्य बुधाय निधाय कृपदाय ने गुरु कदमदाय नवग्रहं। श्रीमद्भागवतम सप्तम स्कंद अध्याय छय आमरा श्लोक नम्बर एक आलोचना करेछिलाम गत क्लासे। पंचम अध्याय जे नारद मुनि युधिष्ठिर महाराज के से बोलछेन जखन गुरुकुले ताके तृतीय बार जखन शिक्षा देवा हच्छिलो प्रह्लाद महाराज मौनवीति अवलम्बन कर सब शुनि कि गुरु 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 गुरुवर्ग जो षंडमर्क जो तारा क्लास शेषे जो चले जितें से ही फाके प्रह्लाद महाराज तार बाच्चा देके नहीं विभिन्न उपदेश दीते लागलें। कि उपदेश दीते लागलें से भावे शुरू हलो आमादेर षष्ठ अध्याय। तो षष्ठ अध्याय प्रथम श्लोके प्रह्लाद महाराज तार उपलब्धि तार सहपाठी संगे सहबंधु संगे साथी संगे शेयर करें। इखान एक जिन शिक्षा नेवा उचित जदिव प्रह्लाद महाराज छिलेन तार एक ही समबयसी बंधु संगे क्लास कर जख प्रह्लाद महाराज और तार बंधुरा जख एक संगे क्लास कर तक प्रह्लाद महाराज की आलोचना कर भगवत कथा कृष्ण कथा तैना साधुसंगी कृष्ण कथा यही मात्र चाहिए। आम्रा एरकम जखन आमादेर बंधु पारमार्थिक बंधु होक आर जागतिक बंधु होक एबार जखन आमरा मिलित हई तखन आमादेर उभयेर कि आलोचना करा उचित एखाने प्रह्लाद महाराज आमादेरके शेखाच्छेन। एकटा दिक आर एकटा दिक तैना आर कृष्ण सेटा भगवद गीताय सेई भावेई तिनि आमादेरके विश्लेषण करेछेन। एक भक्त जखन आरेक भक्तदेर संगे मिलित हबे तखन तार की करा उचित की करा उचित मच्चित्या मद्गत प्राणा बोधयंत परस्परम कथयंत च मांग नित्यम तुष्यंती च रमंती च
না প্রহ্লাদ মহারাজ তার সহপাঠীদের সঙ্গে যে কথাগুলি আলোচনা করছেন তার সহপাঠীরা খুবই আনন্দিত পাবেন, তাই না? গীতায় ভগবান অলরেডি সে কথা বলেছেন। তেমনি গত ক্লাসে প্রহ্লাদ মহারাজ তার সহপাঠীদেরকে তিনি অনুপ্রাণিত করছিলেন যে কৌমারং আচরত প্রাঘ্য ধর্মান ভগবতান ইহ, হ্যাঁ, দুর্লভম মানুষের জন্য তদপি অধ্রুবম অর্থমম। কৌমার বয়স থেকেই, কৌমার বয়স আসতে 5 থেকে 10, কৌমার পগণ্ড, কৌমারের পরে পগণ্ড, তারপরে যৌবন, বালক, কৌমার, পগণ্ড আর হচ্ছে যুবক, তাই না? কৌমার বয়স এই 5 থেকে 10, এই সময়টাই জ্ঞান লাভের অনেক সময়। আর কৌমার এই বয়স থেকেই এই ধর্মান ভাগবতা নিয়ে, ধর্মান অর্থাৎ ভাগবত ধর্ম তাকে অনুশীলন করা উচিত। কেন? মানব জীবন অত্যন্ত ক্ষণভঙ্গুর এবং অনিত্য, তাই এই সময়ের মধ্যে থেকে তাকে ভাগবত ধর্ম সম্বন্ধে তাকে আলোচনা করা উচিত। তো এভাবে আমরা গত ক্লাসে প্রহ্লাদ কাছ থেকে এই কেন আমাদের কৌমার বয়স থেকে আমরা প্রত্যেকটা শব্দ আমরা আলাদা করে আলাদা করে আলোচনা করার চেষ্টা করেছি, তাই না? প্রাজ্ঞ আচ ধর্মান ভাগবতা নিয়ে তদপি অধ্রুবম অর্থদম, মানব জীবন যদি অনিত্য কিন্তু তার অনেক অর্থ রয়েছে। কি অর্থ রয়েছে আমরা সেই বিষয়ে গতকালকে আমরা আলোচনা করেছি গত ক্লাসে। তো আজকে আমরা পরবর্তী শ্লোক থেকে আলোচনা করতে যাব। পরের শ্লোক, যদা হি পুরুষেশ্বর বিষ্ণু পাদোপোষ সমর্পণম যদেশ সর্বভূতানাং প্রিয় আত্মেশ্বর সুরিত। কেন কৌমার বয়স থেকে করা উচিত তার কারণ আরেকটা এখানে দর্শাচ্ছেন, মানব জীবন ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ প্রদান করে, তাই প্রতিটি মানুষের কর্তব্য ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্মের সেবায় নিজেকে যুক্ত করা, যুক্ত হওয়া। এই ভগবত ভক্তি জীবের স্বাভাবিক, কারণ ভগবান বিষ্ণু সকলের প্রিয় পরমাত্মা এবং পরম সুহৃদ। গত ক্লাসে অলরেডি আলোচনা করেছি ভক্তিজীবের স্বাভাবিক বৃত্তি। একটা ছোট্ট শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার মধ্যে হাঁটার প্রবণতা, সাঁতার কাটার প্রবণতা স্বাভাবিক, এটা জন্মগত অধিকার, স্বাভাবিক, ভগবান তার সঙ্গে দিয়েছেন। শুধু প্রয়োজন তাকে জলে নামাতে হবে, সাঁতার শেখাতে হবে। যদি কখনো সে জলে নামে কখনো সাঁতার সে শিখতে পারবে না। তো ভক্তিও জীবের স্বাভাবিক বৃত্তি এখানে প্রহ্লাদ মহারাজ বলছেন, কেননা ভগবান আছেন প্রত্যেকের, তিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে রয়েছেন, তাই না? তো আমাদের এক কবি একটা বলছেন, তাই না, সব জীবের চলার ভাব আলাদা আলাদা, তাই না? প্রত্যেকের জীবের চলার ভাব আলাদা আলাদা। যেমন সর্পের চলার ভাব আলাদা, পশু পাখির চলার ভাব আলাদা, তাই না? তো এখানে প্রহ্লাদ মহারাজ যেটা বলছেন যে জীবের যে স্বাভাবিক বৃত্তি, অর্থাৎ যেহেতু ভক্তি আমাদের স্বাভাবিক বৃত্তি, তাই ভগবানের প্রতি আমাদেরকে ভালোবাসা সমর্পণ করা উচিত। ভগবানের কাছে কীভাবে ভালোবাসা সমর্পণ, তার কাছে যেতে হবে, দৌড়াতে হবে। তার কাছে যদি দৌড়ি আমরা না যাই তাহলে ভালোবাসা কোথা থেকে পাবো? যেরকম আমি যদি সাঁতার শিখতে চাই আমাকে জলে নামতে হবে, তা আমি যদি ভগবানের প্রতি ভক্তি করতে চাই কী করতে হবে? ভগবানের কাছে যেতে হবে, তাকে পুজো করতে হবে, তাকে কিছু অর্পণ করতে হবে, তাকে কোনো বস্তু প্রদান করতে হবে, তার সঙ্গে আমার মনের ভাব আদান প্রদান করতে হবে। ভালোবাসা কি মুখোমুখি হয় নাকি? আমি কারোর সম্বন্ধে জানলাম, বাস, এতে কি ভালোবাসা হয়? তার কাছে যেতে হবে, তার সম্বন্ধে চিন্তা করতে হবে। মত চিত্তা মদগত প্রাণা, যদি তার সম্বন্ধে আমি চিন্তা না করি, তার কথা না শুনি, তার কাছে না যাই, তাকে প্রীতি উপহার না দিই, তার সঙ্গে প্রেমের আদান প্রদান না করি, তাহলে তার সঙ্গে সম্পর্ক হবে কী করে আমাদের, তাই না?
সেজন্য ভগবানের কাছে যেতে হবে আমাদের। সেই জন্যই মঠ মন্দির এত সুন্দরভাবে শিল প্রভুপাত কেন করেছেন, ইস্কনে এত বড় বড় মন্দির কেন? মায়াপুরে যখন শিল প্রভুপাত ছিলেন, এক সাংবাদিক এসেছেন মায়াপুর প্রভুকে সোজাসুজি প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আরে সাধুরা থাকে কুটির বানিয়ে, তাই না? কুটির বানিয়ে থাকবে, গুহায় গুহায় থাকে, তার বছরে একবার দেখা যাবে কুম্ভ মেলার সময়, আর দেখা যাবে না সারা বছর, তাই না? সারা বছর গুহার মধ্যে থাকবে। তা আপনি এত বড় বড় বিল্ডিং মন্দির কেন বানাচ্ছেন? তোমার জন্য। সোজা প্রভুপাত বলছেন তোমার জন্য, আমার জন্য মানে? বলে আমি যদি কুটির বানিয়ে থাকতাম তাহলে কি তুমি এখানে আসতে? নিশ্চয়ই তুমি আসতে না, তাই না? আমি এত বড় বড় মন্দির বানিয়েছি বলে তোমরা আসছো, না বানাতে আসতে না? শিল প্রভুপাত একটা, এটা হলো থিম। শিল প্রভুপাত আচার্য ছিলেন তো, তাই না? কীভাবে মানুষকে কৃষ্ণমুখী করা যায়, কীভাবে মানুষকে কৃষ্ণ ভক্তি প্রদান করা যায়, শিল প্রভুপাতের এইসব প্ল্যান, লাইফ মেম্বারশিপ প্রোগ্রাম শিল প্রভুপাতের প্ল্যান, ফুড ফর লাইফ প্রভুপাতের প্ল্যান, এভরিথিং সেগুলো প্রভুপাতের প্ল্যান। কেন জীবকে কী করে ভগবত মন্দির করে? ভগবত মন্দির কীভাবে হবে? ভগবানের কাছে যেতে হবে। ভগবানের কাছে যদি আমরা না যাই, ভগবানের সান্নিধ্যে যদি আমরা না যাই, তাহলে ভগবানের সঙ্গে রিলেশন সম্পর্কটা হবে কী করে? এবং সেই সাথে সাথে আমাদেরকে কী করতে হবে? তার সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। সেই জন্যই তা ভাগবত গ্রন্থ শিল ব্যাসদেব দিয়েছেন, মায়াবদ্ধ জীবের নাই শতকৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। সে ভগবানের সান্নিধ্যে যদি ভগবানের সঙ্গে আমি সম্পর্ক স্থাপন করতে চাই, ভালোবাসার আদান প্রদান করতে চাই, সেই ভগবান সম্বন্ধে আমাদেরকে এসে জানতেও হবে। নাহলে কার সঙ্গে প্রেম করবো? যার তার সঙ্গে যদি প্রেম করি তাহলে লাঠি খাবো, তাই না? আজকাল কি হচ্ছে, লোক যার তার সঙ্গে প্রেম করছে তারপরে কি হচ্ছে? ডিভোর্স হচ্ছে, মার খাচ্ছে, অনেক কিছু হচ্ছে, তাই না? তাই সেই বস্তুর সঙ্গে আমরা প্রেম করা উচিত, সেই বস্তুর সঙ্গে যদি আমরা না জানি তাহলে কী করবো, তাই না? তো মোট কথা, তাকে জানতে হবে, তার কাছে আমাকে যেতে হবে। যদি না যাই আমরা সে পেতাম না, তাই না? তাই এখানে প্রহ্লাদ মহারাজ বলছেন, এই ভক্তি জীবের স্বাভাবিক, ভগবানের প্রতি প্রেম জীবের স্বাভাবিক বৃত্তি। শুধু কালের প্রভাবে, মায়ার প্রভাবে, হ্যাঁ, আমাদের এটা আচ্ছাদিত হয়ে গেছে, চাপা পড়ে গিয়েছে আমাদের। কিন্তু যখন এই চাপা উন্মোচন হবে, যখন আমাদের হৃদয়ে কলুষতা যখন দূর হয়ে যাবে, তখন অটোমেটিক আমাদের কৃষ্ণ ভক্তির স্বাভাবিক রুচি চলে আসবে। শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজনক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, তারপর প্রেম, প্রেমের স্তরে না যাওয়া পর্যন্ত আমাদের স্বাভাবিক রতি আসবে না। ব্রজবাসীরা কৃষ্ণের প্রতি তাদের স্বাভাবিক রতি, তাদের স্বাভাবিক, আমাদের রতি নেই, আমাদের অরতি বলছে, আমাদের অরতি। আমরা আগের ক্লাসে, তার আগের ক্লাসে আলোচনা করেছিলাম না, হ্যাঁ, ভাগবত সম্বন্ধে কী লাভ হবে? আমার যে অরতি আছে সেটা রতিতে পরিবর্তন হবে। এখন আলোচনা করেছেন, সবার নিয়ে আলোচনা করেছিলাম না, যে কয়টা, ছয়টা, ছয়টা লক্ষণ, ছয়টা না পাঁচটা লক্ষণ, পাঁচটা লক্ষণ। তার প্রথমটা হচ্ছে আমাদের অরতি, কৃষ্ণের প্রতি আমাদের অরতি রয়েছে, রতি নেই আমাদের। তাই রতি যেহেতু নেই, তাহলে আমরা স্বাভাবিক বৃত্তি কী করে আমাদের হবে? কী দেখো তো, বারবার তো ফোন করছে, এত গাদাখানে ফোন করছে। তো স্বাভাবিক আমাদের রতি নেই, তাই স্বাভাবিক প্রেম কী করে হবে আমাদের? সেই জন্য এই যে প্রথম ফার্স্ট যে লেভেল, শ্রদ্ধা, যা কিছু করবো শ্রদ্ধার সঙ্গে, শ্রদ্ধা শব্দে, হ্যাঁ, বিশ্বাস, তারপরে শ্রদ্ধা পরে আসবে সাধুসঙ্গ, শ্রদ্ধা হইতে সাধু সঙ্গে ভজনের ক্রিয়ারঙ্গে, ক্রমে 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 জীব হইবে পার, ক্রমে ক্রমে পার হয়ে যাব। প্রথম ফার্স্ট আদর্শ শ্রদ্ধা, না? তা ব্রজবাসীদের কৃষ্ণ বাসি বাজাচ্ছেন, যে যা কাজ ছিল ছুটি পালিয়েছেন, তাই না? ভাগবতের বর্ণনা করা রয়েছে, কেউ একটা নূপুর পড়ছে, এক পায়ে নূপুর পড়েছে, আরেক পায়ে নূপুর পরে ওই জুতোই শুচ্ছে, এক এক কপালে কাজল লাগাচ্ছে ভ্রুর মধ্যে, আরেক কপালে কাজল লাগিয়ে নিয়ে শুচ্ছে,
কে হয়তো কাপড় পরছে, অর্ধেক কাপড় পরে আছে ওই অবস্থায় ছুটছে, কে হয়তো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে সেই অবস্থায় ফেলে রেখে দৌড়, কে হয়তো কাউকে পরিবেশন করছে সেই অবস্থায় দৌড়, তাই না? একে বলে স্বাভাবিক রতি, তাই না? তো প্রহ্লাদ মহারাজ বলছেন ভক্তিজীবের স্বাভাবিক, আমাদের স্বাভাবিক ভগবানের প্রতি ভালোবাসা রয়েছে, কিন্তু মায়ার প্রভাবে হ্যাঁ আমাদের সেটা চাপা পড়ে আছে। তো কিন্তু আমাদের জানা উচিত যে আজ পর্যন্ত এমন কেউ নেই যে ভগবানের কাছে শরণাগত হয়ে তার মঙ্গল হয়নি। উৎসাহ নেওয়ার জন্য আমাদের এটা জানা উচিত যে যারা যারা ভগবানের স্মরণ গ্রহণ করেছেন, যারা যারা ভগবানের আশ্রয় করেছেন, যারা যারা ভগবানের প্রতি প্রেম নিবেদন করেছেন, যারা যারা ভগবানকে ভালোবেসেছেন, যারা যারা ভগবানকে ভক্তি নিবেদন করেছেন, তাদের সকলের মঙ্গল, আর মঙ্গল মঙ্গলে মঙ্গলই হয়েছে, অমঙ্গল কিছুই হয়নি, তাই না? যেরকম আমরা দেখি অম্বরীশ মহারাজ, অম্বরীশ মহারাজকে হত্যা করার জন্য দুর্বাসা মুনি এসেছিলেন, কিন্তু অম্বরীশ মহারাজকে কিছুই করতে পারেননি, তাই না? ব্রজবাসীদেরকে ধ্বংস করার জন্য ইন্দ্র কত প্রয়াস করেছিলেন, করতে পেরেছেন? তারা ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে তারা কৃষ্ণের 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 কথা মতো সেখানে গিরিরাজ গোবর্ধন পূজা করেছেন, কি ইন্দ্র কত চেষ্টা করেছিলেন, কিছু করতে পেরেছে? কিছু করতে পারেনি, তাই না? দেবানন্দ পণ্ডিত যখন মুসলিমদের ভয়ে তার পরিবারকে নিয়ে পালিয়ে যাচ্ছেন, পালানোর পথ নেই, পালাতে গেলে নদী পেরোতে হবে, কিন্তু ওখানে নদী কী করে পেরোবে, আর ওই সময় কোনো নাবিকও নেই, তাই না? তখন দূর থেকে একজন নাবিক আছেন, নাবিকে এসে বলছেন যে আপনি কি ওপারে যাবেন? বলছে হ্যাঁ ভাই আমাকে পার করো। বলে আসুন আসুন, নৌকায় উঠিয়েছেন, নৌকায় উঠিয়ে ওপারে পার করে দিলেন। যখন মহাভাব প্রকাশ লীলায় চৈতন্য মহাপ্রভু দেবানন্দ পণ্ডিতকে বলছেন, গঙ্গাদাস পণ্ডিতকে বলছেন, হ্যাঁ দেখো মনে আছে তোমার, তুমি যবনদের ভয়ে যখন তুমি পালিয়ে বেড়াচ্ছিলে কী করে নদী পার হবে তোমার পরিবারকে নিয়ে, তখন তোমাকে কে পার করেছিল মনে আছে? সে হচ্ছে আমি। তার মানে কি, কৃষ্ণের প্রতি যদি আমরা ভক্তি করি কৃষ্ণ অবশ্যই আমাদেরকে সহায়তা করবেন। যেহেতু আমরা জানি না ভগবানের মাহাত্ম্য সম্বন্ধে, ভক্তের সঙ্গে ভগবানের যে বৈশিষ্ট্য আমরা জানি না, যেহেতু আমরা জানি না সেই জন্য আমরা ভগবানের প্রতি আমাদের রুচি নেই, আমরা অন্যের প্রতি নির্ভরশীল হয়ে যাই, তাই না? তো এগুলি আমাদের জানতে হবে, ভক্তদেরকে জানাতে হবে। জনজাগতিক লোকেরা কেন ভগবানকে ভক্তি করছে না, কারণ তারা এই সমস্ত কাহিনী জানে না। তারা শুনেছে প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ ভক্ত, প্রহ্লাদ ভক্ত, প্রহ্লাদ, কিন্তু ভক্ত প্রহ্লাদকে কীভাবে যে ভগবান সহায়তা করেছেন, তারা যদি সেই দৃশ্যাবলী প্রহ্লাদ মহারাজের কাহিনী যদি শ্রবণ করে, তাহলে অবশ্যই তারা ভগবানের প্রতি ভক্তি করে। এক ভক্ত সে শুনেছে পাঠের মধ্যে হরি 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 পার করিবে ভব নদী, বাস কথার প্রতি বিশ্বাস হয়ে গেল, তাই না? সে সমস্ত নদী সে পেরিয়েছে, তাই না? তো আমাদেরকে এগুলি জানতে হবে। যদি আমরা না জানি, আমরা ভাগবতে এরকম অনেক কাহিনী রয়েছে যে অ্যাকচুয়ালি লোক ভগবানকে ভালো না বেসে, ভগবানকে ভক্তি না করে, অন্যান্য বস্তুর প্রতি ভক্তি এই জন্য করে ভগবানের মহিমা সম্বন্ধে তারা অবগত নয়। সেই জন্য ভগবান তার ভক্তদেরকে প্রেরণ করেন যাতে তারা কী করে সুন্দরভাবে ভক্তি অনুশীলন করতে পারেন। সেই জন্য শ্রীমদ্ ভাগবতম ভগবান আর ভক্তদের লীলাতে পরিপূর্ণ, আর ভগবান আর ভক্তদের লীলাতে যেহেতু পরিপূর্ণ, তাই সেই লীলা শ্রবণ করার পরে মানুষের হৃদয় থেকে বিধ্বন্তে হৃদয় গন্তি ছিন্দন্তে সর্ব সংশয়া, তারপরে ভগবানের প্রতি তারা আকৃষ্ট হয়ে যান। সেই জন্য যতটুকু পারা আমাদের সম্ভব লোকদেরকে এই কৃষ্ণ কথা, ভাগবত কথা, গীতার কথা আমাদের শ্রবণ করানো উচিত, তাই না? যদি আমরা না শোনাই তাহলে তার ভক্তিকে কী করে জাগ্রত হবে, ভক্তিদেরকে জাগ্রত আমরা করতে পারবো না, তাই না? আর এই শ্লোকে যদাহি পুরুষেশ্বর বিষ্ণু পাদ উপসমর্পণম, তো এখানে প্রহ্লাদ মহারাজ বলছেন কেন ভগবানের পাদপদ্ম সেবন করা উচিত,
এখানে কয়েকটা জিনিস, কয়েকটা ভগবানের গুণমহিমা প্রহ্লাদ মহারাজ ব্যাখ্যা করেছেন। প্রথম আছে, তিনি কি করেছেন, সর্বভূতানাম প্রিয়, সমস্ত জীবদের তিনি অত্যন্ত প্রিয়। সর্বভূতেষু, তাই না, সর্বভূতানাম, সর্বভূতানাম প্রিয়, সমস্ত জীবদের আছেন তিনি প্রিয়। যেরকম আমরা দেখি, একটা বাবা যদি তার চার পুত্র থাকে, এই চার পুত্রের প্রতি ও সমান কৃপা দৃষ্টি বর্ষিত হয়, তা আমরা দেখি যে ভগবানের 84 লক্ষ জীবজনী রয়েছে, ভগবান প্রত্যেকটা জীবের প্রতি তার সমান করুণা তিনি প্রদর্শন করছেন। সমং সর্বভূতেষু নমে দেশন স্তনে প্রিয়। তো এত সত্ত্বেও আমরা ভগবানকে ভয় করি, ভগবান আমাদের না চাইতে আমাদেরকে বিভিন্ন রকম সব খাদ্য সামগ্রী জোগাড় করছেন, সিজন অনুসারে, সিজন অনুসারে ফল আমাদেরকে প্রদান করছেন, প্রচুর পরিমাণে আমাদের জীবন ধারণ করার জন্য অক্সিজেন প্রদান করছেন, তাই না? কেন প্রদান করছেন? কারণ আমরা তার প্রিয়। কিন্তু তবুও আমরা তাকে প্রেম করি না। তার মূল কারণ, ভগবান সম্বন্ধে লোকের কোনো ধারণাই নেই, আর যেটুকু ধারণা আছে সব গলত। সেই জন্য কৃষ্ণ যখন এই ভগবদ্ গীতা প্রদান করেছেন, তাই না, আমি তো জ্ঞান দিয়ে আসলাম, জ্ঞানটা গ্রহণ করবে কি করে? আবার সেই সঙ্গে সঙ্গে যুগধর্ম উপস্থিত, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, চিরকাল মানে বহুদিন ধরে আমি কোনো প্রেম ভক্তি দান করি না, আর সেই সময়ই ভগবানের যুগধর্ম পালনের উপস্থিত সময় হয়ে গেল। তাই একই সঙ্গে ভগবদ্ গীতার যে শিক্ষা তিনি দান করে গিয়েছেন, আর সেই সঙ্গে সঙ্গে প্রেমভক্তি, এই দুটোর মিশ্রণ করে এই জগতে জ্ঞান বিতরণ করার জন্য চৈতন্য মহাপ্রভু রূপে তিনি এই জগতে প্রকট হয়েছেন। কী করে ভগবানের প্রতি প্রেম করতে হয়, সেই কৃষ্ণই ভক্তরূপে এসে তিনি এই জ্ঞান আমাদেরকে প্রদান করেছেন, কী করে ভগবানকে ভালোবাসতে হয়। বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা, ইহা বই না বলিবা না বলাইবা, কৃষ্ণের সংসার কর সারি অনাচার, জীবে দয়া নামে রুচি সর্বধর্ম, সব কৃষ্ণ কনসিয়াসনেস চৈতন্য মহাপ্রভু দিয়েছেন, তাই না? এবং শুধু তাই নয়, তিনি মাঝে মাঝে চৈতন্য মহাপ্রভু বলে গিয়েছেন, পৃথিবীতে আশ্চর্যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হবে মোর নাম, কে করবে? ভক্তদেরকে পাঠান, তার পার্শ্বদেরকে পাঠান, এখানে যাও সারা নগরাদি গ্রামে প্রচার কর, এবং সেই পার্শ্বদকে সহায়তা করার জন্য আমাদের গুরুবর্গকে কৃষ্ণ পাঠিয়েছেন। তো মোট কথা, যদি লোক ভগবান সম্বন্ধে না জানে, না ভগবান প্রতি ভক্তি কী করে করবে? আমরা তো জানতাম না কিছু, আমরা জানতাম নিমাই পণ্ডিত জানতাম, ছোটোবেলায় আমরা নিমাই পণ্ডিত জানতাম, কৃষ্ণ সম্বন্ধে জানতাম, মামারে পা কী কী মা কে একটা গান গায়, মানে মায়া মানে কি যারা অসুর লোক, যারা মামারে পাগল করলো ভাগিনা, মামিরে পাগল করলো ভাগিনা, এরকম কিছু, কারণ আমরা জানতাম না এইসব ব্যাপারে, লোকে কৃষ্ণ সম্বন্ধে এরকম ধারণা ছিল। শিল প্রভুপাদ যদি না আসতেন আজকে, তাহলে আমরা কী করে বুঝতাম, তাই না? বিবেকানন্দ আমেরিকাতে গিয়ে বলছেন, ভাই আমার বোনেরা, হাত তালি পড়ল, যে ভাই আমরা বোনেরা হয়, তাহলে আমাদের পিতাকে, পিতা সম্বন্ধে জ্ঞান দেননি, শিল প্রভুপাদ পিতা সম্বন্ধে জ্ঞান দিয়েছেন, আমাদের পিতা হচ্ছে সেই কৃষ্ণ। যদি ভাই বোন আমরা একত্রিত থাকতে চাই, তাহলে আমাদের পিতাকে কেন্দ্র করে আমাদেরকে এগোতে হয়, আর সেই পিতা হচ্ছেন কৃষ্ণ পরমেশ্বর ভগবান। তার ফলে কী হলো? রামকৃষ্ণ মিশন একজন নিবেদিতা নিয়েছেন বিবেকানন্দ, শিল প্রভুপাদ হাজার হাজার নিবেদিতাকে নিয়েছেন, যেহেতু বাবা একজন, তাই না? তাই প্রচার কত ইম্পর্টেন্ট, এই শ্লোকটা যদি আমরা বাস্তবের উদ্যান করতে চাই, তাই না? ভক্তি হচ্ছে জীবের স্বাভাবিক বৃত্তি, তাই ভগবানের প্রতি লোককে ভক্তি করা উচিত, অন্য কারোর প্রতি কোনো ভক্তি করা উচিত নয়। কিন্তু লোক জানে না,
আর যতটুকু জানে সব গলদ, তাই না? সেই জন্য প্রহ্লাদ মহারাজ যে কেন ভক্তি করা উচিত, এটা এক এক তো জীবের স্বাভাবিক বৃত্তি হচ্ছে ভগবানের প্রতি ভক্তি করা, তাই না? যেরকম জলের ধর্ম আছে তরলতা নির্মগামী, আগুনের ধর্ম হচ্ছে তাপ আলো, তাই না? লঙ্কার ধর্ম ঝাল, লবণের ধর্ম নোনতা, জীবের ধর্ম কি? ভালোবাসা। মানুষ ভালোবাসতে চায়, কাকে ভালোবাসবো আমরা জানি না, সেজন্য যাকে তাকে ভালোবাসি আর লাথি খাচ্ছি, তাই না? সেজন্য শাস্ত্রে বলছে সবই মুখুংসেন পরধর্ম যত ভক্তির অধ্যক্ষ যে অহিত কি অপ্রতিহতা জয়াত্মা, তখনই আত্মা প্রসন্ন হবে, জয় আত্মা সুপ্রসিদ্ধ। যতক্ষণ না পর্যন্ত জীব ভগবানকে ভালোবাসছে ততক্ষণ পর্যন্ত সে কখনো সুখী হতে পারে না, পারে না, পারে না। সেই কথাই লোককে শেখানোর জন্যই চৈতন্য মহাপ্রু এই জগতে আবির্ভূত হয়েছেন, এবং আমাদের আচার্যরা চৈতন্য মহাপ্রভুর বর্ণনা অনুসারে তার ভাবনা অনুসারে এই জগতে তারা জীবদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেছেন। চৈতন্য মহাপ্রু বলা হয়েছে চৈতন্য মহাপ্রু যখন এই জগতে ছিলেন তখন এই জগতে যত জীব ছিল সব উদ্ধার হয়েছে, সবাই উদ্ধার হয়েছে। আর আসলো কোথা থেকে? অন্য প্ল্যানেট থেকে সে ভর্তি হয়েছে। তাই কৃষ্ণ ভক্তি প্রচার এই জগতে আছে সবচেয়ে মহান কার্য। জীবের ভগবানের প্রতি যে প্রেম, জীবের ভগবানের প্রতি যে ভালোবাসা, তাকে প্রস্ফুটিত করার জন্য। আর এটাই আছে সবচেয়ে বড় জীবের প্রতি দয়া। তব কথামৃতাম তপ্ত জীবনাম কবি বিভীরিতাম কল্পহাম শবন মঙ্গলাম শ্রীমদাততাম ভুবি ঘিনন্তি তে ভূরিদাজনা ভূরিদাজনা। গোপিকারা বলছেন তপ্ত জীবনে দগ্ধীভূত এই জীবের কাছে ভগবানের নাম, কৃষ্ণের নাম আছে অমৃতের সমান, আর এই অমৃত যারা দান করেন তারা এই জগতে জয়যুক্ত হোক, জয়যুক্ত হোক, জয়যুক্ত হোক। কেন না? জীবের ভগবানের প্রতি যে স্বাভাবিক প্রেম তারাই জাগ্রত করাচ্ছেন। প্রত্যেক দ্বারে দ্বারে গিয়ে তারা ভিক্ষা করছেন কৃষ্ণ নাম গ্রহণ করার জন্য, আর যেই কৃষ্ণ নাম গ্রহণ করছেন অটোমেটিক তাদের হৃদয় চিত্ত চেত দর্পণ মার্জনম ভব মহাদেবাগ্নি নির্বাপনম। তার ফলস্বরূপ কী হচ্ছে? চেতনা যত শুদ্ধ হতে থাকবে তত স্বরূপ প্রকাশিত হতে থাকবে, তাই না? আমাদের চেতনা আবৃত থাকে যেরকম দর্পণ আবৃত থাকে ময়লার দ্বারা, একটা আয়না আবৃত থাকে ময়লার দ্বারা, কিন্তু আয়নাকে যদি আমরা পুরো পরিষ্কার করতে থাকি অটোমেটিক কী হবে? আয়না পরিষ্কার হতে তত আমাদের প্রতিচ্ছবি। তাই হৃদয়ের দর্পণ যত ক্লিয়ার হতে থাকবে তত আমাদের যে স্বরূপ, জীবের স্বরূপ হয়েছে কৃষ্ণের নিত্য দাস, সেটা প্রকাশিত হতে থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? যেহেতু লোকেরা জানে না সেই জন্য তারা ভগবানের কাছে যায় না, তাই না? সেই জন্য আমাদের উচিত যে লোকদেরকে জানানো যে ভগবান, হ্যাঁ ভগবান সকলের সঙ্গে প্রেম করতে চান, সকলকে ভগবানের সঙ্গে ভালোবাস, ভগবান সকলকে ভালোবাসতে চান, তাই না? কিন্তু আমরা ভগবানের কাছে মুখ ঘিরে নিয়েছি, তাই ভগবানের কী দোষ? সেটা আমাদের বাস আমাদের জানতে হবে, তাই না? তাই ভগবান আছেন, হ্যাঁ সর্বভূতানাম প্রিয়, অর্থাৎ সকলের প্রিয়, এটা আমাদের জানা উচিত। তারপরে কি, তিনি আছেন আত্মেশ্বরহ, অর্থাৎ ভগবান হচ্ছে ভগবান সমস্ত হৃদয়ের কথা, পরমাত্মা। আত্মেশ্বর মানে পরমাত্মা, তিনি প্রত্যেকের হৃদয়ের কথা জানেন তিনি, তাই তিনি আমাদের সঙ্গে সেইভাবে আমাদের সঙ্গে প্রতিদান দিবেন, যে যত মাং প্রবেদান্তে তাহান্তে। তা ভগবানের কাছে যাও, একমাত্র একজন ব্যক্তি আছেন যে আমাদের প্রত্যেকের হৃদয়ের কথা তিনি জানেন, তিনি পরমাত্মা, যেহেতু আত্মেশ্বর, তাই না? আত্ম ঈশ্বর, আত্ম ঈশ্বর, তাই না? আত্মেশ্বর অর্থাৎ তিনি সকলের হৃদয়ের কথা জানেন তিনি, কেননা তিনি তিনি সবাইকে সৃষ্টি করেছেন, প্রত্যেক বস্তুর মধ্যে তিনি রয়েছেন, তাই সব বিষয়ের মধ্যে তিনি অবগত রয়েছেন,
ना তারপরে তিনি আছেন সুরিদ। আমরা জানি সকলে সুরিদ মানে যিনি কখনো আমাদের অমঙ্গল চান না, যিনি সর্বদা আমাদের মঙ্গলের জন্য চিন্তা করেন এবং যিনি কখনো আমাদেরকে ত্যাগ কোনোদিন করবেন না। আমরা যতই তার সঙ্গে শত্রুমি করি, আমি যতই তাকে বকা দেই, আমি যতই তাকে ঘৃণা করি, আমি যতই তাকে উপেক্ষা করি, তিনি কখনো আমাদেরকে পরিত্যাগ করবেন না। কেন তিনি আমাদের পরিত্যাগ করবেন না? তিনি সুরিত, সুরিত তো সুরিত মানে কি? তিনি আমাদের পরিত্যাগ করবেন না, সুরিত বলে কি? যে মানলাম, মানলাম আর কি হতে পারে? কারণ ভগবান জানেন এরা অজ্ঞ, এরা অজ্ঞ, আমার সম্বন্ধে এরা জানে না। তাই জ্ঞানবান ব্যক্তি কখনো অজ্ঞকে প্রত্যাখ্যান কখনো করেন না, সেজন্য তাকে সুরিত বলায় না। এরা জানে ও অজ্ঞ, এর ভুল করছে, তাই না? কেন ভুল করছে জানে না, অপরাধ করছে জানে না, বলে তো আমাকে আমার কাছে অপরাধ করছে। ভগবান সেটা জানেন, যখন সে বুঝতে পারবে তখন সে অনুশোচনা করবে। সেজন্য ভগবান ওয়েট করেন তাকে সহায়তা করার জন্য, কীভাবে আর সহায়তা করা, সে জানুক, তাই না? এটাই মহান ব্যক্তিদের কাজ। আমরা যদি যত বড় মহান ব্যক্তি তারা কিন্তু কখনো কাউকে পরিত্যাগ করে না, যেমন যুধিষ্ঠির মহারাজের মতো লোক, আমাদের মহান মহান ঋষিদের মতো লোক, হরিদাস ঠাকুরের মতো লোক, তাদেরকে কত অত্যাচার করলো, কত কিছু করলো, কিন্তু হরিদাস ঠাকুর তাদেরকে কখনো খারাপ চিন্তা বা ত্যাগ করেনি। প্রহ্লাদ মহারাজের মতো লোক, তাই না? প্রহ্লাদ মহারাজ তার পিতা কী না কষ্ট দিয়েছে, কিন্তু প্রহ্লাদ মহারাজ কিচ্ছু মনে করেন, তাই জানেন অজ্ঞ, জানে না, সেই জন্য ভুল করছে। এটাই মহাত্মাদের স্বভাব। একজন বিজ্ঞ বিচক্ষণ ব্যক্তি অবশ্যই বিজ্ঞ এবং বিচক্ষণ, এবং সেই লেভেলে তাকে উত্তীর্ণ হবে, তখন এই জিনিসটা করতে পারে, নাহলে সবার পক্ষে করা সম্ভব না। আমরা কাউকে যখন পরিত্যাগ করতে মনে পরিত্যাগ করবো না বলে মনস্থির করছি, তার মানে কি? তার সমস্ত ভুল ত্রুটি আমি অজম করবো। কেন? ভুল ত্রুটি তখনই করছে, সে জানে না তখন, তাই না? তার প্রমাণ আমরা দেখি যে পুতনা ভগবানকে মারতে ছিল, তাকে মায়ের পথ দিয়েছেন। সুদামা তার স্ত্রী পাঠিয়েছেন তার কাছে কিছু চাওয়ার জন্য, কিন্তু চাইলেন না, না চাইলে তার মনের কথা বুঝতে পেরে তিনি তাকে সহায়তা করেছেন। আমাদের ভগবান কীরকম দেখো, আমাদের কৃষ্ণ কীরকম, না চাইলেও তার কাছে আমরা পেতে পারি। আমরা দশম অধ্যায়ে আলোচনা করব, একটা টপিক আছে ওখানে প্রহ্লাদ মহারাজের চরিত্রের প্রসঙ্গে। প্রহ্লাদ মহারাজকে ভগবান বলছেন, হ্যাঁ তুমি, হ্যাঁ তোমার তুমি রাজ্য, রাজ্য অভিষেকের পর তুমি সারা রাজ্যকে তুমি ভোগ করো। কত ভোগ করবে? এত বছর ধরে। প্রভুপাদ ওখানে লিখছেন, তাই না? মায়াবাদী, সরি জড়বাদী দার্শনিক, তারা সুন্দরভাবে বাঁচার জন্য কত প্ল্যানিং করে, তাই না? বিশাল বড় বড় অট্টালিকা বাড়ি তৈরি করে, হয়তো বাড়ি তৈরি করতে করতে যেদিন ওপেনিং হবে তার পরের দিন চলে গেল, বাড়ি আর উপভোগ করতে পারলো না। কিন্তু তার জন্য তাকে কত পরিশ্রম করতে হচ্ছে। আচ্ছা প্রহ্লাদ মহারাজ তাকে কোনো কিছুই পরিশ্রম করতে হয়নি, ভগবান তাকে বললেন অপুরন্ত তুমি এই রাজ্যকে উপভোগ কর। তার মানে কি? ভক্ত না চাইলেও যদি সে শুদ্ধ ভক্তি যাজন করে তাহলে ভগবান তাকে সব কিছুই ভোগের সামগ্রী প্রদান করে, কিন্তু তিনি কখনো সেগুলি ভোগ করেন না। এই হচ্ছে আমাদের ভগবান। সুদামা চায়নি ভগবানের কাছে কিছু, কিন্তু ভগবানের মতো তাকে ঐশ্বর্য তিনি প্রদান করেছেন, তাই না? আমার কাছে কেউ যদি আশ্রয় চাইতে আসে আমরা কতজনকে দিতে পারি, কতজনকে দিতে পারবো, তাই না? আজকে ক্লাসে যেরকম বললেন অ্যামাজন কোম্পানির মালিক বিবাহ করেছে, একজনের নিয়েছে সব টাকা,
আরেকজন যদি হয় এরকম বেচারি ভিখারি হয়ে যেত, তাই না? কজনকে দেবে, কজনকে দিতে পারবে? কিন্তু ভগবান বলছেন মাম একং শরণং বজ অহং তাং সর্বপাপীভ্য মোক্ষয়ামি মা শুষ, তুমি আমার শরণ গ্রহণ করো। এই জগতে আমরা কজনকে দিতে পারবো? টাটা বলো, বিড়লা বলো, বিলগেস্ট বলো, আর যাই বলো, কজনকে দিতে পারবে তুমি ভাই? কিন্তু ভগবান বলছেন আমি তোমাকে সবাইকে দেবো, তুমি আমার শরণ গ্রহণ করো। এই হচ্ছে আমাদের ভগবান। ভগবান না চাইতে যদি একজনকে তার চেয়ে বেশি ঐশ্বর্য দিতে পারে, তার বাকি কি না দিতে পারে ভগবান, তাই না? তো সেজন্য আমাদের, আমরা কেন ভগবানকে স্মরণ গ্রহণ করা উচিত, তাই না? ভগবান বলছেন যোগ, একসলকে বলছেন যোগক্ষেম বহাম, তুমি যদি না আসো আমার কাছে, আমি তোমার কাছে গিয়ে দিয়ে আসবো, শুধু আমার ভক্তি করো। কত উদাহরণ আছে আমাদের শাস্ত্রে, শুধু আমার প্রতি ভক্তি করো। লোকেরা মূর্খ, তারা জানে না ভগবানের, ভগবান কত কৃপালু। আর বাস্তবে ভগবানই তো সব কিছু দিচ্ছেন না, সে দেবদেবী হোক, দেবদেবীর ভক্তরা হোক, যাই হোক, ভগবানের, ভগবানের কৃপা ছাড়া কেউ কোনো কিছু পেতে পারে কি? পেতে পারে না, তাই না? এখন আমরা বলতে পারি প্রভুজি অনেকই কৃষ্ণ ভক্ত আছে, কৃষ্ণ নাম জপ করছে, কিন্তু বহু কষ্টে জীবনযাপন করছে, কেন হচ্ছে, কেন কষ্ট পাচ্ছে এত? ভক্তি করছে, সব কিছু করছে, দিন আনতে দিন খাচ্ছে। যে ভক্তি করলো আর তার আগে ভালোই ছিল, যে ভক্তি করলো তার চাকরিও গেল, তার ডা টাকা ছিল চুরি হয়ে গেল, ছেলে চুরি করে নিয়ে পালিয়েছে, বউটা অকালে মালা গেল, বেচারি কেউ নেই, আর কি হলো, কি দেব জবাব আমরা, কি জবাব দেব আমরা? হ্যাঁ, কর্মফল থেকে জিরো, একজন বলছে কর্মফল জিরো করার জন্য ভগবান এসব করছেন, তাহলে আর কমল কি হবে? মহাভারতে যুধিষ্ঠির মহারাজ বলছেন হে কৃষ্ণ, আমাদের এই জীবন চরিত্র যদি কেউ পাঠ করে তাহলে কেউ তোমার ভক্তি করবে না, কেন? তুমি আমাদেরকে যেভাবে কষ্টের মধ্যে রেখেছ, যেভাবে লাঞ্ছনার মধ্যে রেখেছি রেখেছো আমাদের, কেউ আমাদের ভক্তি করবে না। শাস্ত্র তাই বলছে যে করে আমার আশ তার করে সর্বনাশ, যদি না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসের দাস। এটা একটা দিক, ভগবান ভক্তদেরকে শুদ্ধ করার জন্য তার যা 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 প্রবলেম বা সমস্যা রয়েছে তার পথে সবগুলিকে ভগবান দূর করেন। যদি সেখানে পুত্র সমস্যা থাকে পুত্রকে দূর করবেন, সেখানে যদি পরিবার সমস্যা থাকে পরিবারকে দূর করবেন, সবার কাছ থেকে নিয়ে নেবেন ভগবান, এটা ভগবানের প্ল্যান, এটা একটা দিক। যদি সেরকম ভক্তই তাহলে এই প্ল্যান ভগবান করবেন, যদি সেরকম ভক্তই প্রভুবাদের মতো যদি কেউ ভক্ত হতে পারে তাইলে ভগবান এরকম করতে পারেন, কিন্তু আমরা তো সবাই প্রভুপাদ হতে পারবো না। তাহলে আমরা যেহেতু কষ্ট পেয়েছি তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের সাধনা ঠিক নেই, আমরা গাছেরও খাচ্ছি তলারও কুড়াচ্ছি, তা কী করে ভগবান সহায়তা করবেন আমাদের? ভগবানের উপর ছেড়ে দিয়েছি, দড়িটা আমার হাতে রেখে দিয়েছি, তাই না? তা আমাদের, আমাদের সব কিছু পারফেক্ট নেই। ভগবদ গীতায় ভগবান বলছেন নেহা অবিক্রম নাশস্তি পত্তবায় ন বিদ্যতে স্বল্পমস্য ধর্মস্য তায়তে মহত ভয়াত, কে যদি কিঞ্চিত ভক্তি করে মহাভয়তে করে, তাহলে এত বছর ধরে আমি ভক্তি করছি তবু আমার কিছু হচ্ছে না কেন? আই এম নট পারফেক্ট, আমি পারফেক্ট ভক্তি করছি না, সেটা বুঝতে, আমাদের ক্ষেত্রে এটা বুঝতে হবে। কিন্তু মহান ভক্তদের ক্ষেত্রে যখন সেটা, যুধিষ্ঠির মহারাজের ক্ষেত্রে যখন আছে, তা প্রভুপাদের ক্ষেত্রে যখন আছে, সেটা আলাদা ব্যাপার সম্পূর্ণ। এটা ভগবানের একটা বিশেষ উদ্দেশ্য সাধন করার জন্য সারা জগৎকে কিছু নিজেতেই শিক্ষা দেওয়া যায়, হ্যাঁ, সেটা আমাদের বুঝতে হবে।
হ্যাঁ, এটা একটা এটা একটা বলা হয়েছে, প্রভুপাদ এক জায়গায় বলেছেন এখানে যে ভক্তদের কেন এরকম দুঃখ দিয়ে রাখেন, পাণ্ডবদেরকে কেন এত দুঃখ দিয়েছেন, পাণ্ডবদের ক্ষেত্রে বলা হয়েছে কেন দুঃখের মধ্যে ভগবানকে আরও বেশি করে আকর্ষণ করা, ভগবানের প্রতি আরও বেশি আসক্ত হওয়া যায়। সেজন্য কুন্তী দেবী বলছেন, প্রভু বিপদ সন্তু তা স্বচ্ছ তত্ত্ব তত্ত্ব জগৎগুরু ভগবত দর্শনম যত সৎ অপুনর্ভব দর্শনম। হে প্রভু, আমরা এই রাজ্য চাই না, আমরা আমাদের ঐশ্বর্য চাই না, তুমি সব আবার নিয়ে নাও, আমরা চাই বিপদ, বিপদ সন্তু, বিপদ দাও, আরও বিপদ দাও। কেন, যত তুমি আমাকে বিপদ দিয়েছো তত তোমার প্রতি আমরা শরণাগত দিয়েছি, তত তোমাকে আমরা কাছে পেয়েছি, তাই বিপদ দাও। তাই ভগবান ইজ পারফেক্ট ম্যান, ভগবানের মধ্যে পারফেক্ট ব্যক্তিত্ব আর কেউ নেই। তাই কোন ভক্তকে কীভাবে তিনি পরিচালনা করবেন, যার প্রতি তিনি আসক্ত হতে পারে, তাই প্রভুপাদের মধ্যে যদি আমাদের পরিস্থিতি ফেলে আমরা পালিয়ে চলে যাব, এখানে থাকবো না আমরা, কেন পান থেকে চুন খসলে আমাদের অবস্থা টাইট। আর যদি প্রভুপাদের মধ্যে এরকম পরিস্থিতি করে তাহলে কি, আমরা প্রত্যেকে যদি চিন্তা করি তাহলে আমাদের কী কারণ, কেন আমাদের আমাদের ভগবান এত কিছু করার সত্ত্বেও আমাদের ভগবান আমাদেরকে কী বলে কৃপা করছেন না, তার কারণ হচ্ছে আমরা পারফেক্ট ভজন করছি না। কোনো সন্দেহ আছে? সেটা আমাদের বুঝতে হবে, তাই না? সেগুলো আমাদের বুঝতে হবে। বিষ্ণু পুরাণে এরকম অনেক কাহিনী এখানে আমি পুট করেছি, যেরকম অল্প ভক্তি করলো কত কী, যেরকম এক এক বেশ্যা সেই খরিদ্দার আশায় বসে আছেন, আসছে না খরিদ্দার, এটা পুরনো ভাঙ্গা বাড়ি ছিল, তার পাশে বসে আছেন, তো পান খাচ্ছেন পান খাচ্ছেন একের পর, আর পানের মধ্যে চুন থাকে না, চুনগুলি কোথায় মুছে, দেওয়ালে বিভিন্ন জায়গায় মুছে, তাই না? তো পান খাচ্ছেন পান খাচ্ছেন, আর এই চুনটাকে এমন করে বাকিটা কোথায় মুছে, ওখানে মুছে দেয়, দেয়ালে মুছে দেয়। কালক্রমে ওর জমপুরিতে যাবেন, তাই না, জমালে যাওয়া উচিত, কিন্তু জমালে না গিয়ে মৃত্যুর সময় তার কাছে বৈকুণ্ঠ দূত চলে এসেছে। কেন না, ভগবানের মন্দিরে কালার করেছে, ভাঙ্গা মন্দির ছিল, পুরানো মন্দির হয়ে গেছে, সেই মন্দিরের চুনটা লেগিয়ে এরকম মুছে দিয়েছে, কালারও হয়ে গেছে, ভগবান সেটা কালার আছে কালার কালার ভাবে নিয়েছেন। রাধেশ্যাম প্রভু বলছিলেন একটা কাহিনী, এটা অন্যভাবে শুনেছিলাম কিন্তু ওনার কাছ থেকে শুনেছি আলাদাভাবে, এক প্রেমিকার জন্য একটা ফুল নিয়ে যাচ্ছেন, তো জলে বান এসছে আর বানের সঙ্গে বেশি বেশি যাচ্ছেন, এখন ফুলটা কী করে ধরে রাখবেন, তখন ইদম পুষ্পায় এবং গোবিন্দায় সাহা, যেই সাহা করেছেন তখন তার হ্যাঁ ওখানে পতন হয়ে গেছে, মরে গিয়েছে, ঠিক আছে, তো মরে যাওয়ার পর তখন জমপুরিতে নিয়ে গিয়েছেন, তো জমপুরিতে যখন গিয়েছেন যমরাজ একটা যমরাজের দূতের একটা চিঠি তাকে ধরিয়েছেন, তো চিঠিতে লিখেছেন যমরাজ, তুমি অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বিচক্ষণ, তুমি তোমার বুদ্ধিমত্তার দ্বারা তুমি ভগবানকে প্রসন্ন করেছ, তাই তোমার স্বর্গসুখ 3 ঘন্টা তুমি স্বর্গসুখ পাবে, আর বাকি তোমার জীবনে শুধু খারাপ আর খারাপ, অনেক কষ্ট তোমাকে স্বীকার করতে হবে, তুমি কি চাও আমাকে জানায়, ইতি তোমার দাস যমরাজ। যমরাজ তো ও বলছে 3 ঘন্টা স্বর্গসুখ কী জন্য, কোশ্চেন করেছেন কী জন্য, বলে তুমি যখন একটা একটা ফুল নিয়ে যাচ্ছিলে যেতে যেতে তোমার প্রেমিকার জন্য বানের মধ্যে ভেসে যাচ্ছিলে, তখন সেখানে যখন ডুবে যাচ্ছিলে তখন ইদম পুষ্পায় গোবিন্দা সহা করে দিয়েছিলে, আর ভগবান সেটা গ্রহণ করেছে, সেজন্য তুমি 3 ঘন্টা স্বর্গসুখ পাবে, তার কোনটা চাও বলো, আমি 3 ঘন্টা স্বর্গসুখ পাই। স্বর্গে গিয়েছেন, যাওয়ার সাথে সাথে
বলছেন আমাকে কাস্তে দাও, পুরো কাস্তে দাও, আর তোমাদের নন্দনকানন কোথায় নিয়ে চলো। তাই স্বর্গে যখন যাব আমরা, আমরা কেউ যেতে চাই না অবশ্য, স্বর্গে গেলে সঙ্গে সঙ্গে অপ্সরা, মেনকা, সুরা সব চলে আসবে, খাবার, সুন্দর সুন্দর খাবার সব চলে আসবে। তো সেখানে ও এসব না চেয়ে বলছে কাস্তে দাও, কাস্তে দিয়ে কী করবে বলে তাদের নিয়ে চলো, কোনো কথা নেই, তাদের নিয়ে চলো তোমাদের নন্দনকানন। সেখানে গিয়ে একটা সুন্দর পুষ্প গান, মানে পদ্মফুলের ফুল, সুন্দর বাগান। আর এই বাগানটা দেখে ও তো আরও লোভ হয়ে গেছে, ও ভাবছে একটা ফুল দিয়ে আমি 3 ঘন্টা স্বর্গসুখ পেয়েছি, আর এই বাগানের সবগুলি ফুল যদি আমি ভগবানকে অর্পণ করি তাহলে কী অবস্থা হবে। তাই এক ধার থেকে ইদম পুষ্পায় গোবিন্দ সহা, ইদম পুষ্পায় গোবিন্দ সহা, ইদম পুষ্পায় গোবিন্দ সহা, ইদম পুষ্পায় গোবিন্দ সহা, মুহূর্তের মধ্যে সব দূরেসাত করে ফেলো, আর কেউ কিছু বলতে পারছে না, কারণ স্বর্গে যা খুশি তুমি তাই করতে পারো গিয়ে। ঠিক আছে, তো এটা যেন আমার কেউ লোভী না হয়ে যাবে, তাই না? মুসলমানের মতো তুমি যদি একটা কাফেরকে মারো তাহলে তোমার জন্য বেহেস্তে 10টা ঘুরাও অপেক্ষা করবে, তাই না? এগুলো সে সব মানে কী বলে কাল্পনিক আর লোকদেরকে ভ্রমিত করার জন্য। তো স্বর্গলোকে যাওয়ার পর যখন এরকমভাবে সে ফুলগুলিকে ভগবানকে অর্পণ করলেন, তার মুহূর্তের মধ্যে সমস্ত পা শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ বিমান আসলো, সোজা বৈকুণ্ঠ ধাম নিয়ে চলে গেল। তো ভগবান এত কৃপালু, এত কৃপালু, এত কৃপালু, কিঞ্চিত মাত্র ভক্তি তিনি আমাদেরকে কখনো ভোলেন না। আর এই ভগবানকে কৃপা, ভগবানের ভক্তি না করে আমরা অন্য জায়গায় গিয়ে ভক্তি করছি, অন্য জায়গায় শ্রদ্ধা করছি, তাই মূর্খ ছাড়ার কারা পাষণ্ডী। ভগবানকে বাদ দিয়ে আর যার স্মরণ গ্রহণ করে তাকে বলা হয় স্বপাষণ্ডী ভবে ধ্রুবম, তারা হচ্ছে প্রাষণ্ডী, তার সে বলা হয়েছে। সুতরাং আমাদের বিচার করতে হবে প্রহ্লাদ মহারাজের বর্ণনা অনুসারে। তাই কেন আমাদের ভক্তি করা উচিত? ভক্তি হচ্ছে জীবের স্বাভাবিক বৃত্তি, তিনি সমস্ত জীবের প্রিয়, তিনি আত্ম ঈশ্বর, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন ঈশ্বর, আর তিনি হচ্ছেন সকলের শরীর, সেই জন্য তার স্মরণ গ্রহণ করা উচিত। প্রভুপাদ তাৎপর্য এক জায়গায় বলছেন যে শ্রী বিষ্ণু হচ্ছেন পরম প্রিয়, পরমাত্মা, পুত্র, বন্ধু এবং গুরু। মনুষ্য জীবনেই কেবল ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব, সেটি শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হওয়া উচিত। বস্তুতপক্ষে সেটি জীবনের চরম সিদ্ধি এবং শিক্ষার পরম পূর্ণতা, সেটা প্রভুপাদ তাৎপর্য বলছেন শেষের দিকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকাল স্কুল কলেজে আর এসব শিক্ষা দেওয়া হচ্ছে না, কিন্তু প্রহ্লাদ মহারাজ যেহেতু আসুরিক সভ্যতা চলছে, অসুর হিরণ্যকশিপু সাম্রাজ্যে কেউ এরকম ভগবত ভক্তি তারা শিখতে পারত না, কিন্তু প্রহ্লাদ মহারাজের ভক্ত লুকিয়ে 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 তাদেরকে ভক্তি শেখাতেন না। আমরা দেখেছি আমাদের জীবনে, আমরা দেখেছি আমরা যখন ছোটো ছিলাম রাতে ঘুমানোর সময় আমাদের যে দাদু থাকতো বা আমাদের বয়স্ক লোকেরা যাদের কাছে আমরা বিশ্রাম করতাম ছোটোবেলায়, রাত্রিবেলা ঘুমানোর সময় দাদুদের কাছে আমরা ঘুমাতাম, তো তারা কী করতেন, সে রামায়ণের গল্প, মহাভারতের গল্প, দ্রৌপদীর কাহিনী ছোটোবেলায় আমরা শিখেছি এসব, তাই না? সব মনে নেই এখন, কিন্তু অনেক কথা শুনতাম আমরা, রামায়ণের কথা, সীতা রামের কথা, দ্রৌপদীর কথা আমরা শুনতাম, অর্জুনের কথা শুনতাম, এগুলি কিন্তু জানতাম না এরা কে, এগুলো আমাদের জ্ঞান ছিল না। কে মহাভারত জানতাম একটু, মহাভারত, মহাভারত পাণ্ডব ছিল, অর্জুন ছিল, কিন্তু এরা যে এত শুদ্ধ ভক্ত, উন্নত ভক্ত, ভগবানের পার্শ্ব এসব আমাদের জানা ছিল না, তাই না? তার ফলে কী হতো, স্বাভাবিকভাবে একটা ধর্মের প্রতি আমাদের একটা স্বাভাবিক মতি উন্মাদ হতো, শ্রদ্ধা উন্মাদ হতো। কিন্তু আজকাল সমাজে কী হচ্ছে না, সেই জন্য বলে প্রহ্লাদ মহারাজ বলছেন যে বাচ্চাকে আপনি যেটা দেখাবেন সেটাই শিখবে, যা শিখাবেন সেটাই সে শিখবে। তাই প্রথম শ্লোকে বলছেন কোমল আচরিত প্রাগ, তাই না? কোমল বয়স থেকে কেন, এই বয়স থেকেই আমাদেরকে তৈরি করার সময়, পেকে গেলে আর হবে না, পাকা বাসকে বাঁকানো যায় না, বাঁকানো যাবে, বেশি বাঁকানো যাবে না, একটা নির্দিষ্ট পরিমাণ মতো বাঁকানো যাবে, তাও কী করতে হবে, গিটগুলিকে ভালো করে পুরি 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 পুরে ধীরে ধীরে করতে হবে, পুরি পুরি করতে হবে। পাকা বাসকে বাঁচানো যায় কিন্তু পুরি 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 করতে হয় তখন বাঁক, তাও পুরোপুরি বাঁকানো, কিন্তু কচি বাসকে যেরকম খুঁজে সেরকম আপনি বাঁচাতে পারেন,
তার মানে কি একজন অল্প বয়সে একটা ছেলে মেয়েকে আপনি যেভাবে খুশি সেভাবে তাদের সুন্দরভাবে সাজাতে পারেন, যা দিবেন তাই নিয়ে নেবেন। তাই না? যেরকম অল্প বয়সী ছেলেমেয়েরা খুব সুন্দর কি শ্লোক মুখস্থ করে, শ্লোক দেওয়ার সাথে সাথে তারা মুখস্থ করে নেয়। ছোটো ছোটো বাচ্চারা, তারা অল্প বয়সী ছেলেমেয়েরা, তারা যদিও সবাই না। আরেকটা কি, বাচ্চারা খুব নকল করতে ভালোবাসে, তাই না? এরকম মা যদি, বাবা যদি ওই বাচ্চার সামনে ওর মায়ের নাম ধরে ডাকে, তো বাচ্চার নাম ধরে ডাকে ডাকে না, বুঝছেন? বাবা যদি এই অনিমা এদিকায়, তো বাচ্চা ছেলে একটু বড় হয়ে বলে ও অনিমা এদিকায়, অনিমা এদিকায়। আমরা অনেক বাচ্চা দেখেছি আমরা, হ্যাঁ কি নয়, দেখেছি কেউ বাচ্চারা নকল করতে ভালোবাসে, তাই না? এটি বাচ্চার স্বভাব। যেরকম ছোটোবেলায় আমরা যখন কোনো সিনেমা দেখতাম, সিনেমা যখন গান হতো, তাই না, যেরকম আমরা যখন ক্লাস কোনো ফাইভ সিক্সে না মনে পড়ি বাংলা সিনেমার গানগুলি, চিরদিন, তাই না? তাই না? ওই যে আবার সেই তাপস পালের একটা ছবি দেখছিলাম ছোটোবেলায়, গুরু গুরু দক্ষিণা, এখন মনে আছে ওই গানটা, ওই গানটা এখনো মনে আছে ছোটোবেলায়। হ্যাঁ, ওই গুরুদেবের দক্ষিণা, হে আমার গুরুদেব, হে আমার গুরুদেব, হে আমার গুরু দক্ষিণা, ওইটা সারাদিন গাইতাম, তাই না? কেন, বাচ্চারা নকল করতে ভালোবাসে। তো সেজন্য বাচ্চাদেরকে আমরা যেটা শিখাবো সেটাই শিখবে। যেরকম আমাদের অনেক মা আছেন ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে সংসারে দাবানলে ছোট্ট বাচ্চা মুখস্থ করে ফেলেছে, নরসিংহদেবের প্রণাম মন্ত্র পুরো মুখস্থ থেকে শ্রীনিসিংহ থেকে, তাই না? ব্রহ্মসংগীত মুখস্থ ব্রহ্মসংগীত কী করে এইভাবে এইভাবে শিখি শিখি। তাই মা বাবার কাছে নির্ভর করছে অনেক কিছু। তাই কেন ভগবানের ভক্তি করা উচিত এই শ্লোকে প্রহ্লাদ মহারাজ বলছেন, এই জন্য তাদেরকে শেখানো উচিত। একমাত্র ভগবান হয়েছেন আমাদের প্রকৃত সুহৃদ, ভগবান আমাদের হৃদয়ের কথা সব কিছু জানেন। বাচ্চার হৃদয়ে কী চলছে, আমার হৃদয়ে কী ছিল কে বলতে পারবো না, ভগবান আমাদের সব কিছু জানেন। সেজন্য ভগবানকে যদি আমরা ভক্তি করি তো অটোমেটিক আমরা লাভবান হব, আমরা পরিপূর্ণতা প্রাপ্ত হব, আমাদের কোনো অপূর্ণ কোনো জিনিস থাকতে পারে না। ভগবান হচ্ছেন সুহৃদ বন্ধু, তিনি কখনো আমাদের পরিত্যাগ করবেন না, তিনি আমাদেরকে যা প্রয়োজন, যা আমাদের নিডস, তিনি আমাদের দেবেন। যুগক্ষেমম বহাম মহম, দয়াকে বইয়ে বইয়ে দিয়ে আসবেন। শুধু তাই নয়, নরসিংহ মেয়ে তার কাহিনীতে আমরা জানি তিনি কি করেছেন, তাই না? নরসিংহ মেহতা তো সে ভাবের আবেগে ভগবানের ভজনে ব্যস্ত, বাবা শ্রাদ্ধক্রিয়ার টাইম চলে যাচ্ছে, নরসিংহ মেহতার রূপ ধারণ করে ভগবান সাক্ষাৎ গোলকপতি, তিনি এসে মাতা লক্ষ্মী দেবী আর সবাইকে নিয়ে এসে তার ঘরে রান্না টান্না করে সব কিছু করে বামন বক্ষণ গিয়ে দক্ষিণা টক্ষিণা দিয়ে শ্রাদ্ধক্রিয়া করে সব কিছু কাজ সম্পন্ন করে তারপরে সেখান থেকে গিয়েছেন। তবে হ্যাঁ, আমাদের নরসিংহ মেহতার মতো ভক্ত হতে হবে, তাই না? নরসিংহ মেহতা প্রথমে শিবজির ভক্ত ছিল, শিবজির আশীর্বাদে হ্যাঁ ভগবানের মহান ভক্ততা হয়ে গেল, যে তুমি আমার প্রভু যে রয়েছেন ভগবান বিষ্ণু তার আরাধনা করো, আমি বেশি খুশি হব। সেদিন থেকে বিষ্ণু আরাধনা করতে শুরু করেন, তিনি মহান ভক্ত হলেন। আর ভগবান তার ভক্তিকে আকৃষ্ট হয়ে সম্রাট প্রহ্লাদ, ধ্রুব আদি, প্রহ্লাদ মহারাজ, উদ্ধব, নারদ আদি সব ভক্তদের নিয়ে এসে পুরো কার্য সাধ্য করেছেন। তো ভগবান দেখিয়ে গিয়েছেন সব কিছুতে, শুধু আমাদেরকে ভক্তি সুন্দরভাবে অনুশীলন করতে হবে, তা নাহলে সম্ভব না। পরের শ্লোক, আমরা একটা প্রশ্ন দিয়েছিলাম, হয়তো ধরুন বালকরা বলছেন যে হে প্রিয় প্রহ্লাদ, তুমি আমাদেরকে বলছো 5 বছর বয়স থেকে ভক্তি করতে হবে, আর তুমি আমাদেরকে কি বলছো, বিষ্ণু ভক্তি অনুশীলন করতে বলছো, কিন্তু আমাদের পিতামাতারা তো অসুর, তারা তো বিষ্ণু বিরোধী, আমাদের অসুরকুলের স্বভাব হচ্ছে ইন্দ্রিয় বাসনা তৃপ্তির জন্য নিজের জীবনকে উৎসর্গ করো, কী করে ভোগ করবো আমরা,
তাই না? আর ছোটবেলায় আমরা তো খেলাধুলা করবো, খেলাধুলা না করে তুমি আমাকে ভক্তি করতে বলছো কেন? এই উত্তর পরের শ্লোকে দেওয়া আছে। প্রহ্লাদ মহারাজ বললেন, আমরা একটা প্রশ্ন দিয়েছি এই পরিপ্রেক্ষিতে, আমি একটা প্রশ্ন লিখেছিলাম, প্রচলিত কথা অনুসারে ভোগের পরেই আছে ত্যাগ, ভোগের পরেই আছে ত্যাগ, এই কথাটা কতটা বাস্তব তার পরিপ্রেক্ষিতে আপনি বিশ্লেষণ করুন। আমাদের ব্রহ্মচারীরা লিখেছে, কংগ্রিগেশন ভক্তরা, আমাদের এখানে ভক্তরা, ভোগের পরে আসে ত্যাগ, এই কথাটা কতটুকু বাস্তব? 3 নম্বর শ্লোকে তার উত্তর প্রহ্লাদ মহারাজ দিবেন। সচিপে মাদাজি একটা পয়েন্ট বলুন দেখি। হ্যাঁ, ভোগের পরে ত্যাগ এটা সম্ভব নয়, কারণ ভোগ যত করবো তত আরো ভোগের প্রতি আসক্ত হয়। যেমন আমরা আগুনে যদি ঘি ঢালি তাতে আমরা আগুনকে নিভাতে পারি না, আগুন আরো ধাউধাউ করে জ্বলতে থাকবে। সেরকম ভোগ, ভোগের দ্বারা আমরা ভোগ করে এবার সেই ত্যাগ করাটা এটা ততটা সম্ভব হয় না। যদি আমরা ভগবানের সেবায় যদি নিয়োজিত করতে পারি ইন্দ্রিয় সম্মুখে, তাহলে আমরা ত্যাগটা আসবে। আচ্ছা ঠিক আছে, যে তার মানে আপনি বলতে চাচ্ছেন ভোগের পরে কখনো ত্যাগ আসবে না, যে ভোগের পরে ত্যাগ এই কথাটা বাস্তব সত্য নয়। কেননা অগ্নির মধ্যে যদি ঘি ঢালা হয় তাহলে অগ্নি ধাউধাউ করে জ্বলে, কোনো কমে যায় না, কিন্তু অগ্নির মধ্যে যদি জল ঢালি তাহলে নিভে যাবে, কিন্তু ঘি ঢাললে নিবে না। তার ভোগের পরিবর্তে যদি আমি তার বিপরীত বস্তু আমি প্রদান করি তাহলে হয়তো কমবে, কিন্তু ভোগের মধ্যে যদি আবার ভোগ প্রদান করি তাহলে কখনো বাড়তে কমতে পারে না। সুতরাং এই কথাটা ঠিক না, এটা একটা পয়েন্ট। সচিপ্রেম মাতাজি ধন্যবাদ। কুন্দলতা মাতাজি, সেই জন্য এইখানে যেটা বলেছেন তোপার 3 নম্বরের তাৎপর্য, যে আমরা হচ্ছে যখন আমরা এই সুখ এবং দুঃখ ইন্দ্রিয়ের সঙ্গে যখন বিষয়ের সংযোগ হয় তখন সুখ দুঃখ অনুভব হতে থাকে। এরকমই যখন আমরা ভোগ করতে থাকি তত ইন্দ্রিয় ভোগ করতে থাকি তখন ত্যাগের মনোভাব নিয়ে আসতে থাকে। তার মানে ওই একই ব্যাপার দাঁড়াচ্ছে যে ভোগ, ভোগের মাধ্যমে কখনো ত্যাগ আমাদের আসে না, এটা আপনার বলতে চাচ্ছি আমরা। প্রহ্লাদ মহারাজ এখানে কী বলছে দেখি, হে দৈত্য কুলোদ্ভুত বন্ধুগণ, দেহের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগত যে ইন্দ্রিয় সুখ তা যে কোনো জুনিতেই পূর্বকৃত কর্ম অনুসারে লাভ হয়ে থাকে। এই প্রকার সুখ আপনার থেকে কোনোরকম প্রচেষ্টা ছাড়াই লাভ হয়, ঠিক যেরকম বিনা প্রয়াসে দুঃখ লাভ। ভোগার্থে যদি আমার কপালে ভোগ্যবস্তু থাকে তাহলে আমি অবশ্যই লাভ করব, যদি ভোগ্যবস্তু আমার না থাকে তাহলে আমি কোনো প্রচেষ্টায় আমি লাভ করতে পারি না, তাই না? তাই ভোগের জন্য মানুষ্য জীবনের অযথা সময় নষ্ট করাটা উচিত নয়, কেন মানুষ্য জীবনে একমাত্র সময় যেখানে আমি ভগবত ধামে ফিরে যেতে পারি, যে আগের শ্লোকে বলছেন। তাই এটা বলছেন যে কোনো জুনিতেই আমরা ভোগ লাভ করি, সে মানব জুনিতে কেন করবে? মানব জুনি তো ভোগের জন্য করা হয়নি, তাই না? আহার নিদ্রা ভয় মতিরঞ্জ সামান এত পশুবি নানাম ধর্মই তেসম অধিক বিশেষ ধর্মে না এনা পশুবি সমানা, তাই না? এটা একটা দিক, যে কোনো জুনিতে আমরা লাভ করতে পারি। তাহলে আর আমরা যেটা বললাম, যেরকম পলাদ মাঝে কত অনুসারে ভাগ্য অনুসারে সুখ বা ভোগ আমাদের লাভ হয়ে থাকে, তাই না? তো যেরকম রানুমণ্ডল কয়েকদিন আগে চলছিল, রানুমণ্ডল, রানুমণ্ডল রাস্তায় ভিখারি ছিল, হ্যাঁ হ্যাঁ ভিখারি ছিল, তারপরে গায়িকা যে হয়ে গেল, তারপর কি হলো? হ্যাঁ
আরও ভুগী হয়ে গেল না, তাই না? আরও ভুগী হয়ে গেল না, তাই না? তো ভাগ্য অনুসারে ভোগ লাভ হলেও ভোগ করতে করতে কখনো ত্যাগ আসবে না, আরও দেখি ভোগের মধ্যেও চলে যাচ্ছে। আর এখন কি বাবা, তাই না? আগে কেউ পুষত না, এখন টাকা পয়সা ধন দৌলত সব কিছু হয়ে গেছে, গাড়ি বাড়ি সব কিছু হয়ে গেছে, এখন আরও বেশি ত্যাগ কোথায়, তাই না? তো সেই জন্য আমাদের এটা বুঝতে হবে যে যে ভোগের মাধ্যমে কখনো ত্যাগ আসে না। যদি ত্যাগ লাভ করতে হয়, ত্যাগের পন্থা হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সগর ঠাকুর বলছেন, ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন যে ভোগৈশ্বর্য প্রসক্ত নাম তয়া উপরীত চেতসা। ভোগ মানুষকে আন্ডা করে দেয়। হিরণ্যকশিপু কিছুর অভাব ছিল, কিছু অভাব ছিল কি? কোনো কিছু অভাব হয়নি, এত ঐশ্বর্য পেয়েছে। তাহলে কেন বিষ্ণুকে মারার জন্য, দেবতাদের লাঞ্ছিত করার জন্য কোনো প্রয়োজন ছিল কি তার? আমাদের চীন, চীনের কিছু অভাব আছে? টাকা পয়সার অভাব আছে, কিছুর অভাব আছে? শুধু ডুকটুকুর জমি নিয়ে কি কত টাকা, কত কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে? কি দরকার? আমার আরও চাই, আমার এটা চাই, এটা চাই, তাই না? তো সেজন্য আমরা বলতে পারি যে ভোগের পরে কখনো ত্যাগ আসে না, কোনোদিন আসবে না। এগুলি সব বিধাতার লেখন, তাই না? সেজন্য প্রহ্লাদ মানে বিধাতার লেখন কেউ খণ্ডাতে পারে না। এখানে ভাগ্য হচ্ছে সব কিছু, তাই না? আবার আরেক জায়গায় বলে যে ভাগ্য আবার সব কিছু দেয় না, কর্মই প্রধান। ভাগ্য যদি সব কিছু দিয়ে দেয় তাহলে লোক লেজি হয়ে যাবে, অলস হয়ে যাবে। যেরকম ধরো আমাদের শ্যামসুন্দর বাবু, ওনার কপালের মধ্যে আছে উনি একদম রাজা হবেন, কপালের মধ্যে। এখন সে যদি মনে মনে ভাবে যে আমি, আমার কপালে আছে ঠিকুজিতে আছে আমি রাজা হব, তাহলে কী পরিস্থিতি হবে? রাজা হতে গেলে কী হতে হবে? আগে রাজনীতি রাষ্ট্রনীতি সম্বন্ধে জানতে হবে, তারপর যুদ্ধ অস্ত্র শিখতে হবে, তাই না? গুরুকুলে যেতে হবে, অনেক কিছু শিখতে হবে। এখন যদি বসে বসে আমি রাজা হবো তাহলে হবে নাকি? কোনো দিন না। তাই সেখানে কর্মই প্রধান। ভাগ্য আমাদেরকে সব কিছু দিতে পারে না, তাই না? ভাগ্য নির্ধারণ করে, কর্ম সেটাকে নিশ্চিত করে, তাই না? তো এক জায়গায় এরকম বলছেন, আবার এখানে এটা বলছেন ভাগ্য কাজ করে। কেন বিধাতার লেখন কে খণ্ডাতে আমরা পারবো না, দুটোই ঠিক। কপালে বিধাতা আমাদের যে লেখা দিয়েছে কখন ভোগ হবে কখন ত্যাগ হবে সেটা আমরা বুঝবো। এখন প্রহ্লাদ মহারাজ বলছেন, হে অসুর বন্ধুগণ, তিন নম্বর শ্লোকে, হে অসুর বন্ধুগণ, যে ইন্দ্রিয় শোকভুক্ত যে কোনো জুনিতেই পূর্ববিত কর্ম অনুসারে লাভ হয়ে থাকে। এই প্রকার সুখ আপনাদেরকে কোনো প্রচেষ্টা সে লাভ হচ্ছে, দুঃখ বিনা পয়সে আমরা দুঃখ লাভ। এক রাজা এক গুরুর কাছে গিয়েছেন, গুরুকে গিয়ে বলছেন, সাধু বাবা গুরুদেব আমি কিছুতেই শান্তি পাচ্ছি না, সুখ পাচ্ছি না। তো গুরুদেব সব বুঝতে পেরেছেন। গুরুদেব বলছেন, দেখো ওখানে দেখো দেখো কী হচ্ছে, বলে প্রজাপতি দেখা যাচ্ছে, ফুলের মধ্যে প্রজাপতি বসে, একই ফুলে ফুল দেখ, একটা প্রজাপতিকে ধরে নিয়ে আসো, তারপরে তোমার অ্যান্সার দেবো আমি, একটা প্রজাপতিকে ধরে নিয়ে আসো। তো প্রজাপতি তো চঞ্চল, ছুটছে পিছনে ছুটছে, এখন টিং টিং প্রজাপতিকে ধরা সম্ভব না। প্রজাপতি ধরতে গেলে তোমাকে অনুকূল আরও চঞ্চল হতে হবে, প্রজাপতি ধরতে গেলে। তো এরকম ঘুরতে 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 হয়রানি হয়ে বসে পড়েছে, পাচ্ছে না একটা ধরতে। আর যেই বসে পড়েছেন কপালে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, একটা পায়ে হাত দিয়ে, তো কিছুক্ষণ পরে দেখছেন একটা প্রজাপতি এসে হাতের মধ্যে এসে বসছে। হাঁসের মধ্যে যখন একজন পেশছেন বসছেন, এটা নিয়ে গুরুর কাছে গিয়েছেন, গুরুকে বললেন, কী বুঝলে? গুরুদেব আমার একটা খটকা লেগেছে, আমার একটা কোশ্চেন। কী কোশ্চেন? যে আমি এত প্রচেষ্টা করলাম এই প্রজাপতিটাকে ধরার জন্য, কিন্তু কিছুতেই আমি প্রজাপতিটাকে ধরতে পারলাম না, কিন্তু যখন নিরুপায় হয়ে আমি বসে পড়েছি, প্রজাপতিটা আমার হাতে এসে পড়ছে। হ্যাঁ, এইটা বোঝানোর জন্যই তো তোমাকে আমি এত নাটক করলাম। ওই দেখো বাগান টাগান কিছুই নেই, তার যৌগিক শক্তি বলে তিনি, আর বলছে প্রজাপতি দেখো, তার প্রজাপতিও নেই, হাওয়া বেনিস হয়ে গেছে। হ্যাঁ, বলে তুমি যতই সুখের পিছনে দৌড়াও না কেন, যদি ভগবান তোমাকে সুখ না দিয়ে রেখেছে কপালে, তুমি যতই প্রচেষ্টা করো
হবে না, আবার না চাইতেই হয়ে যা রাণুমণ্ডল, না চাইতেই হয়ে গেছে, তাই না? অটমণ্ডল বিদাতে লেখন কে বলছেন, ভাবছ মিশে চলবে কিসে, তুমি ভাবার কেহে, তোমার ভাবনা যিনি ভাবছেন শুধু তুমি ভাব তাকে, তাই না? তাই অযথা ইন্দ্রতৃপ্তির পিছনে দৌড়িয়ে মানব জীবনের বৃথা সময় নষ্ট করা আমাদের উচিত নয়। আমাদের জীবনকে ভগবানের সেবায়, ভগবানের ইন্দ্রিয় সন্তুষ্টি বিধানের জন্য আমাদেরকে উৎসর্গ করা উচিত, তাই না? আমি আমি টাকা রোজগার করব কৃষ্ণের জন্য, আমি পড়াশোনা শিখব কৃষ্ণের জন্য, আমি প্রচুর ছুটাছুটি করব কৃষ্ণ সেবার জন্য, যদি কোনো কাজ না দেয় ঘরের মধ্যে শুধু চুপ করে বসে থাকবো, কৃষ্ণ সেবার উপকরণ যদি আমার কাছে না থাকে আমি এক জায়গায় চুপ করে বসে থাকবো, দৌড়াদৌড়ি করবে না, কচ্ছপের মতো। ভগবান উদাহরণ দিয়েছেন, কুর্ম অঙ্গানি সর্বস্ব, স্থিতভাগ্য ব্যক্তি লক্ষণ কি, কুর্ম অঙ্গানি সর্বস্ব, কুর্ম যখন খুশি তার তার মানে হাত পাগুলি বের করে, যখন প্রয়োজন নেই খোলসের মধ্যে ঢুকে রাখে। তাই কৃষ্ণ সেবা যদি আমাদের না লাগে, কৃষ্ণ সেবা যদি আমাদের না লাগে, তাহলে আমরা কি করব, আমাদের হাত পাগুলিকে এক জায়গায় গুটিয়ে বসে রেখে দেবো। আর যদি কৃষ্ণ সেবা যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে আমরা যে কোনো জায়গায় ছুটে যেতে পারি, যেরকম আমাদের মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী এক জায়গায় বসে থাকেন, কেউ যদি এসে খাবার দিল তাহলে খাবে, কেউ না দিলে খাবে না। কিন্তু যখন ভগবান বলছেন আমার চন্দন লাগবে, শুধু বৃন্দাবন থেকে হাঁটা শুরু করেছেন পুরী ধামের জন্য, চন্দন নিয়ে আসার জন্য, একে বলে ভক্তি। জীবন সার্থক হবে এখানে যখন ইন্দ্রিয়গুলি দিয়ে আমরা ইন্দ্রিয়ের অধিপতি ঋষিকেশের সেবা করছি, সেটার নাম হচ্ছে ভক্তি, তাই না? সর্ব উত্তরাদি বিনির্মুক্তম তৎপর তত্ত্ব নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেবনং ভক্তির উচ্চতে। তাই অযথা ইন্দ্রিয় সুখ ভোগের পিছনে আমাদের দৌড়ানো উচিত নয়। ভগবান আমাদের জীবন ধারণ করার জন্য যা কিছু সমাজে দিয়েছেন যথেষ্ট, কিন্তু যেহেতু আমাদের চাহিদা বেশি সেজন্য আমাদেরকে বেশি খাটতে হচ্ছে, তাই না? তাই এই মানব জীবন অযথা এই ভোগের জন্য আমাদেরকে নিযুক্ত করা উচিত নয়। হে অসুর বন্ধুগণ, মানব জীবন ভোগের জন্য নয়, কেন ভোগ করতে করতে কখন তেক আসবে না, আরও বেশি মায়ের মধ্যে জড়িয়ে যাবে, আমার বাবাকে দেখো, তাই না? এত বড় ঐশ্বর্যশালী হয়েছেন, তারপরে স্বর্গরাজ্য চাই, এখানে চাই, ওখানে চাই, ওখানে যাই, সব জায়গায় গিয়ে আনা দিয়েছেন, কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না। বখান ধরে কৃষ্ণ ভক্ত, আমরা আজ পর্যন্ত দেখিনি কোনো ভক্ত আরেক ভক্তের বা আরেক রাজ্যে গিয়ে হামলা দিয়েছে দখল করার জন্য, তাই না? কিন্তু আমরা দেখি মুসলিমরা, মোগলরা, হ্যাঁ, আফগানরা, মোহাম্মদ ঘুরি আফগানিস্তান থেকে তো প্রায় 17 বার আক্রমণ করেছেন, 17 বার, কিন্তু ভারতবর্ষে কেউ কোনো রাজা অন্য কোনো দেশকে আক্রমণ করেছে কি কোনো দখল করার জন্য? না, কোনোদিন না। কেন ভারতভূমি ধর্মের ভূমি, সেখানে লোকের মধ্যে সংস্কার রয়েছে, কালচার রয়েছে। মহারানা প্রতাপ একবারও আকবরকে আক্রমণ করেনি, সৈনিক নেই, কিন্তু আকবর বার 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 হ্যাঁ মহারানা প্রতাপকে ধ্বংস করার চেষ্টা করেছে, সফল হয়নি। সংস্কার রয়েছে জীবন ভক্তের হৃদয়ে, সেটা সে ভাবনা রয়েছে, যেহেতু ভারতবর্ষের ধর্মের ভূমি, সেজন্যগুলো আমাদেরকে অনুভব করতে হবে সুন্দরভাবে, যে মানব জীবন শুধু ইন্দ্রিয় ভোগের জন্য নয়, আর এগুলি পশুজনিত লাভ হয়ে থাকে অন্যান্য জীবনের, মানব জীবন আছে ধর্মহিতেশাম অধিকেশ বিশেষ, একমাত্র আধ্যাত্মিকভাবে আমাদের জীবনকে গড়ে তোলার জন্য। তাই হে অসুর বন্ধুগণ, অসুরকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও তোমাদের উচিত এই ইন্দ্রিয় ভোগের বিষয় থেকে নিজেকে প্রত্যাহার করে ভগবানের শ্রী বিষ্ণুর ভজন করার জন্য, কারণ এই ভোগটা সে তুচ্ছ জিনিস, এটা তুচ্ছ জীবজনিত লাভ হয়ে থাকে। পশুরা পশুর মতো ভোগ করেছে, মানুষ মানুষের মতো ভোগ করেছে, পশু খাচ্ছে রাস্তাঘাটে পচা মানুষ যা পায়, মানুষ সুন্দর চামচ দিয়ে কাঠি দিয়ে অনেক কিছু খাচ্ছে, পশু রাস্তায় ঘুমাচ্ছে, মানুষ 5 স্টার মতো হোটেল বাড়িতে ডানলপ গতিতে ঘুমাচ্ছে, কিন্তু ঘুমিয়ে গেলে কি রাস্তা আর কি
বিছানা, ম্যাক্সিমাম সময় আমরা বাইরেই থাকি, ঘুমিয়ে আমি হয়তো স্বপ্নে কারখানায় আছি, তাই না? হয়তো স্বপ্নে কোথায় সিনেমার মধ্যে আছি, হয়তো পার্কে গল্প করছি, এরকম হতে পারে। ঘুমানোর মধ্যে কোথায় আমরা আছি? সেই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, আমাদেরকে তৈরি করা, তাই না? এক গুরু এক শিষ্য। তো গুরু শিষ্য গুরুকে জিজ্ঞাসা, গুরুদেব আমার ভাগ্যে কালকে কী আছে একটু বলবেন, কি খাবার আছে? তো গুরুদেব বলছে, পাচ্ছি তোমার ভাগ্যে কালকে পায়েস ভোগ আছে, পায়েস ভোগ। তো শিষ্য বলছে, আজকে গুরুদেবকে আমি ঠকিয়ে সারব। চলে গেছেন গভীর জঙ্গলে, আমি গল্পটা বলছিলাম কয়েকদিন আগে না, গভীর জঙ্গলে পৌঁছে গিয়েছেন, গিয়ে একদম গাছের আগে উঠেছেন বটগাছের বৃক্ষে, প্রতীক কিছু যাচ্ছিলেন, ক্ষুধা পেয়েছে, তারা সেখানে পায়েস রান্না করে ভোগ খাবেন, আর এই সময় সংবাদ আসলো ডাকাত পড়েছে, আর ভয়ে পালিয়ে চলে গেছে সব কিছু রেখে। ডাকাত সর্দার আসলেন, এখানে পায়েস ভোগ সাজানো আছে, কী ব্যাপার? এক বৃদ্ধ ডাকাত বলছে, দাঁড়াও দাঁড়াও, কেউ হয়তো আমাদের মারার জন্য রেখে গিয়েছে, দেখো নিশ্চয়ই কেউ আশেপাশে আছে আমাদেরকে ফলো করছে। একজন টেরা ছিল হয়তো, টেরা টেরাদের বুদ্ধি বেশি না, তো উপরের দিকে তাকিয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে, আর যেই ওকে দেখেছে নাম বলে, না না আমি পায়েস খাবো না, তখন আরও সন্দেহ হয়ে গেলো, তার মানে পায়েসের মধ্যে কিছু আছে। জোর করে নামিয়ে গুতি গুতিয়ে হা করে জোর করে পায়েস খাওয়ানো হলো, তাই না? বাংলায় একটা কথা আছে যে কপালের নাম গোপাল, কপালে যা লেখন আছে, কপালে লেখা আছে গোষ্ঠে মরব, ওই গোষ্ঠেই মরতে হবে আমাকে। হ্যাঁ, গোষ্ঠে, গোষ্ঠে মানে গোয়াল ঘরে, এরকম একটা গল্প আছে, আমি বলতে যাচ্ছি না গল্পের বনকাল। তাই আমাদের উচিত, হ্যাঁ, ইন্দ্র তৃপ্তির দিকে না এগিয়ে ভগবানের ইন্দ্র তৃপ্তির প্রয়াসে এগিয়ে যাওয়া। এখন যদি ভাগ্যে থাকে তাহলে চেষ্টা না করলেও আমাদের সুখ আসবে, তাহলে লোকে এত চেষ্টা করছে কেন? যদি কপালে ভগবানের প্রতি ভক্তি থাকে তাহলে আপনি আসবে, তাহলে ভক্তি করার জন্য আপনি এত দৌড়াদৌড়ি করছেন কেন লোকের কাছে? আপনি বললেন যে ভাগ্যে থাকলে সব কিছু হবে, তাই আমরা ভাগ যদি আমার কপালে ভাগ্যে থাকলে কৃষ্ণ ভক্ত হবো, তাহলে অটোমেটিক হবো, তাহলে আপনারা আমাদেরকে কেন পুশ করতে এসছেন? কি জবাব দেব মঙ্গল বাবু, কি জবাব দেব? ভাগ্যে থাকলে আমার সাঁতার কাটার শিক্ষা আমি অটোমেটিক করব। আপনি তো বলেন ভাগ্যে থাকলে, ভাগ্য অটোমেটিক আছে, ভাগ্য না থাকলে, আমার ভাগ্যে নেই, জলে নামার সাথে সাথে আমার জ্বর চলে আসলো, পরের দিন মা নিশ্চয়ই দিবে না, যেই জলে পা দিয়েছি সঙ্গে সঙ্গে আমার সর্দি কাশি চলে আসলো, এরকম তো হয় দেখা যায়, জলে নামে তার রোগ হয় বড় বড়, তা জলেই নামায় না মা বাবা, তো ভাগ্যের কথা কেন বলেন? তা কেন আপনারা আসছেন আমাদেরকে এরকম পিচিং করার জন্য, প্রচার করার জন্য? হ্যাঁ, এটা আপনার ভাগ্য বলেই আমি আপনার কাছে এসেছি, তাই না? বহু জন্মের ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া দাঁড়াতে মেলে, সেই জন্য আমি আপনার কাছে এসেছি। কৃষ্ণ বুদ্ধি দেন, ওই সময় কৃষ্ণ প্ল্যান করেন, ঠিক উত্তর দিয়ে বেরিয়ে যাবে কৃষ্ণ ভক্তরা, প্রচারক একদম সেখান থেকে উত্তর দিয়ে অবশ্যই বেরোবে, 100% গ্যারান্টি। কিন্তু লোকের এরকম প্রশ্ন, আপনি মহারাজ আপনি ভাগ্যের কথা বললেন, তা ভাগ্য যদি থাকে তাহলে আপনারা কেন আমাদেরকে এসব সময় নষ্ট করতে এসেছেন? আপনাদেরও সময় দাম আছে, আমাদেরও সময় দাম আছে, ভাগ্যে যখন আর থাকবে তখন হরিনাম করব। কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি, তাই না? তাহলে আপনি ঠকঠক করতে এসেছেন, তাহলে আমাদের কপালে না থাকলে আপনি গিয়ে তো বলে কিছু হবে নাকি? তখন তাকে এরকম উত্তর দিতে হবে আমাদের। এই বিষয়ে একটা সুন্দর গল্প আছে, একটা গল্প আছে, তাই না? বিশাল বড় বন্যা আসবে, সব ডুবে যাবে, তাই না?
পঞ্চায়েত থেকে অ্যানাউন্স করা হয়েছে সবাই তান শিবিরে পৌঁছে যান, কিন্তু এক ভক্ত ছিলেন, মারবি রাখবি জয় ইচ্ছা তোহারা সর্বস্ব তোমার চরণে সফি, অনেক গান শিখেছে, ঠিক আছে, আত্মনিবেদন প্রভু তুহা পদে করি হৈন সুখী হৈন পরম সুখী, চিন্তা না রহিল দুঃখ দূরে গেল চৌদিকে আনন্দ দেখি। আর তুমি বলেছো সর্বধর্মান পরিত্যাজ্য মহামেকুং শরণ অহং দাং সর্বভাবে মুক্ত, সব তুমি বলেছো, তাই সুতরাং আমি যাব না, তুমি আমি তোমার ভক্ত, তুমি আমাকে এখানে রক্ষা করো। বান চলে আসলো, জল ঢুকে গেল, তাই না, নৌকা নিয়ে আসলো ওনাকে নিয়ে যাওয়ার জন্য, না ভগবান আমাকে রক্ষা করবেন, নৌকা চলে গেল, স্রোত বেড়ে গেল, ঘর ডুবে গেল, সাদ বাকি ছিল, সাদের উপরে আসলো, তাহলে সরকার হেলিকপ্টার পাঠালেন তাকে উদ্ধার করার জন্য, হেলিকপ্টার এসে বলছে না আমি যাব না, ভগবান আমাকে রক্ষা করবেন, তারপরে জন্নার জলে ভেসে মারেই গেল। আর যদি ভগবানের ভক্ত ছিল ভগবানের কাছে যাবে, যে ভগবানের কাছে গিয়েছেন ভগবানের কোশ্চেন, আমি তোমার এত ভক্তি করলাম তুমি আমাকে কেন রক্ষা করলে না, বলে মূর্খ প্রথমে তোমাকে পঞ্চায়েত প্রধান দিয়ে অ্যানাউন্স করিয়েছি, তারপরে তোমাকে নিয়ে যাওয়ার জন্য নৌকা পাঠিয়েছি, তারপরে তোমাকে নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার পাঠিয়েছি, সেটা কি আমার ইচ্ছা হিসেবে দেখলে না, আমাদেরকে বুঝতে হবে যে আপনার কাছে যে আমরা এসছি সেটা ভগবানের ইচ্ছা, আপনার ভাগ্য নেই, ভাগ্য বলে এসছি, অনেক দুয়ার তো আছে, কারোর কাছে তো যাচ্ছি না, আপনার কাছে কেন আসলাম, আপনার ভাগ্য আছে, তাই না, সেভাবে আমাদেরকে উত্তর দিতে হবে। তো এখানে প্রভুবার তাৎপর্য বলছেন অনেক কিছু আরও, যে হ্যাঁ অবশ্যই আসবে, আপনাকে একটু কষ্ট করতে হবে, কীরকম যে পাখির জন্য ভগবান খাবার নির্ধারণ করে রেখেছেন, কিন্তু পাখি যদি বাসার মধ্যে থাকে হবে, তাকে কী করতে হবে, একটু উড়ে উড়ে অন্য জায়গায় যেতে হবে, তাই না, তখন সে ফল খেতে পারবে, তাই না, তো তেমনি আমাদেরকে একটু চেষ্টা করতে হবে, চেষ্টা না করি তাহলে ভগবানকে আমরা কীভাবে পাব, ভগবানের ভক্তি করবো কী করে, আমাকে জানতে হবে ভগবানের ভক্তি কী, কোথা থেকে জানবেন আপনি, তাই না, আজ আপনাকে শাস্ত্রপথে, আর শাস্ত্র হচ্ছে বিশাল সমুদ্রের মতো, তার জন্য ভক্তের মাধ্যমে আপনাকে পড়তে হবে, যদি না পড়েন আপনি কী করে জানবেন আপনি, তাই না, বনের রাজা সিংহ তার মানে এনে তার মুখের মধ্যে এসে খাবার আসবে, তাকেও শিকার করার জন্য বনে গমন করতে হয়, তাই ভক্তি শিখতে গেলে আপনাকে কার কাছে যেতে হবে, যে ভক্তি জানে, যেহেতু আপনি যাচ্ছেন না সেই জন্য আপনার কাছে আমরা আছি, সে যদি যাচ্ছেন না সেই জন্য আমরা আপনার কাছে আছি, যদি আপনি যেতেন আমাকে আসতে হতো না, তাই আপনার ভাগ্য হচ্ছে আমি আপনার কাছে এসে আপনাকে বোঝাব, যাবে কোথায়, তো অটোমেটিক লোকেরা ভক্তি যাজন করবে, তাই না, তো এই বিষয়ে বলা আছে, এই প্রশ্নের উত্তরে এরকম বলা যায় দুই প্রকারের তত্ত্ব রয়েছে, একটা হচ্ছে কর্মবাদ আর একটা হচ্ছে দৈববাদ, কর্মবাদ কি, কর্মই হচ্ছে সব কিছু, আর এই কর্মের সব কিছু মানে সবাই নিজের জন্য ভাবে, অন্যের জন্য ভাবে না, সেখানে ভগবানকে স্বীকার করতে তারা পারে না, সব নিজের জন্য ভাবে, এটাকে বলো কর্মবাদ, আর দৈববাদ কি, সব ঈশ্বরের ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া, ঈশ্বরের ইচ্ছার উপরে ছেড়ে দেওয়া, তার মানে এটা ভগবানের ইচ্ছে, ইনি আমার কাছে ভগবান আমাকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন, এটাকে বলে ঈশ্বরবাদ। দরজাটা খুলে রাখে প্রচুর মশা ঢুকে যায়। আচ্ছা কুমার লীলাপু আজকে সকালে ক্লাস দিয়েছিল, তাই না, মশার উপরে ঈর্ষা, মশার উপরে যেরকম আমরা দেখি, হ্যাঁ অর্জুন সম্পূর্ণ ভগবানের ইচ্ছার উপরে নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন, আর দুর্যোধন কর্মের উপরে ক্ষত্রিয়, তার কোনো উপদেশ সেখানে কাজ করেনি, তাই না, কর্মবাদী তাই যেভাবে হোক ভোগ করো, কর্মবাদী হচ্ছে যেভাবে হোক ভোগ করো, তাই না, সেগুলো আমাদেরকে অনুভব করতে হবে, আমরা দৈববাদে কাজ করবো না কর্মবাদে কাজ করবো, তো ভক্তরা কী করবেন, সর্বদা কর্মবাদে বাদ দিয়ে দৈববাদে কাজ করবেন।
তাই এক কবি, এক কবি বলছেন, আরে দেখো ভগবানের সৃষ্টি, যখন আমাদের দাঁত ছিল না তখন ভগবান তার মায়ের বক্সের মধ্যে আমাদের খাবার পৌঁছে দিয়েছেন। দেখো ভগবানের শক্তি, ভগবানের করুণা দেখো। কারণ যখন আমাদের দাঁত থাকে না, আমাদের পাকস্থলী, আমাদের স্টোমাক, আমাদের ইত্যাদি কোনোরকম সেরকম স্বাবলম্বী থাকে না, তখন ভগবান হ্যাঁ মায়ের বুকের মধ্যে তার আমাদের খাবারের জন্য সমস্ত কিছু ঢুকিয়ে রেখেছেন। হ্যাঁ, যখন দাঁত উঠে যায় তখন চর্বচেষ্য লোহ পেহ কত রকম খাবারের জন্য আমাদের, তাই না, বা খাবার ব্যবস্থা করে রেখেছেন, তাই না। আমাদের জন্ম হয় তখনই ভগবান আমাদেরকে কে পুরুষ কে নারী হ্যাঁ সব সৃষ্টি করে রেখেছেন সুন্দরভাবে এই জগতের আমাদের এগিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের অনুভব করতে হবে যে এই ভগবানের করুণা এই জগতে শুধু প্রকটিত হচ্ছে। তাই ভগবানের ওপরেই আমাদেরকে ভরসা রাখা উচিত, দৈববাদের উপরেই আমাদেরকে নির্ভরশীল হওয়া উচিত, কর্মবাদের উপরে নয়। কর্মবাদের উপরে যদি ভোগের উপরে আমরা নির্ভরশীল করি, হ্যাঁ শুধু কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট আমাদের পেয়েছে। কেননা ভোগের পরে আসে কি, ভোগের পরে কি, ভোগের পরে ভোগান্তি, ভোগের পরে সাধারণত ভোগান্তি আসবে। কেননা ভোগের পরে রোগ, ভোগে রোগ ভয়ম, মানে দৈন্য ভয়ম, কালে চ্যুতি ভয়ম, তাই না, মানে দৈন্য ভয়ম, যে মানি লোক সে কখনো দীনতা দেখাতে পারবে না। হ্যাঁ, এরকম অনেকটা ভয়, কী কী ভয় আছে, এরকম একটা লেখা আছে, কী কী ভয় আছে আমি কয়েকবার বলেছিলাম, তাই না, এরকম অনেকগুলি ভয় আছে। সেই ভোগে রোগ ভয়ম, ভোগীরা রোগ রোগী হতে যায় না কখনো, আর যারা ভোগীরাই সাধারণত রোগী হয়, যুগীরা কখনো রোগী হয় না, যুগীরা কখনো রোগী হয় না, ভোগীরাই সব রোগী হয়। তাই আমরা যেদিন বেশি খাবো সেদিনই আমাদের পেট খারাপ হবে, একদিন স্বাদ পেয়ে বেশি খেয়ে নিলাম পরের দিন হসপিটাল যাও, আজ বেশি কম খাই তাও প্রবলেম। যথাযোগ্য ভোগ নাহি তথা রোগ, ভোগের বিষয় কেবলই মাধব। তো এভাবে আমাদের বুঝতে হবে, শিল প্রভুপাত লাস্টে তাৎপর্য বলছেন, জড় শরীর গ্রহণ করা মাত্রই সুখ বা দুঃখ আছে, তা যে তা সে যে প্রকার শরীর হোক না কেন, কোনো অবস্থায় আমরা এই সুখ বা দুঃখ তো এড়াতে পারি না। তাই মানুষ জীবনের সর্বশ্রেষ্ঠ উপযোগিতা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে আমাদের সম্পর্কের পুনঃ প্রতিষ্ঠা করা, এভাবে আমাদেরকে জীবনকে পরিচালনা করতে হবে। যদি আমরা এভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি তাহলে অবশ্যই প্রহ্লাদ মহারাজ যেভাবে ভগবত ভক্তি যাজন করে তিনি নিজেকে আনন্দিত আনন্দ লাভ করেছেন এবং নির্ভয় হয়েছিলেন এবং নিশ্চিন্ত ছিলেন যে অবশ্যই আমি আপনার ধামে আমি ফিরে যাবো, এতে কোনো রকম সন্দেহ নেই। তা আমরা একদিন নিশ্চিন্ত হতে পারবো 100% আমরা ভগবত আমি ফিরে যাব। এই জড় জগতে কোনো রকম পরিস্থিতি আমাদেরকে বিচলিত করতে পারবে না, আমরা নির্ভয় হয়েতে পারি। ভক্তি শুদ্ধভাবে যাজন করলেই আমরা নির্ভয় হতে পারি, আর এই ভক্তি জীবের স্বাভাবিক। তাই কৌমারং আচরেত পাগ্য ধর্মান ভগবতান ইহা, কেন ভক্তি করা উচিত, ভগবান হচ্ছেন, ভক্তি হচ্ছে জীবের স্বাভাবিক বৃত্তি, আর ভগবান তিনি ভগবান হচ্ছেন সর্বজীবের সর্বভূতানাম ভূতানাম সর্বভূতের অত্যন্ত প্রিয় আত্ম ঈশ্বর, তিনি আত্মেশ্বর পরমাত্মা, তিনি ঈশ্বর, আর তিনি হচ্ছেন সকলের শরীর, তাই না। তাই তাই যে কোনো জায়গায় যে কোনো জুনিতে যে কোনোভাবে আমরা ভগবানের ভক্তি অনুশীলন করতে পারি, আর বিশেষ করে মানব শরীরে ভক্তি করা অত্যন্ত ইম্পর্টেন্ট, কেন মানব জীবন ভোগের জন্য নয়, এটা অন্যান্য জুনিতে এমনি এমনি আমরা লাভ করে থাকি। পশু জুনিতে ভোগ করার জন্য কাউকে কাউকে অনুমোদন লাগবে, কোনো টাকা পয়সাও লাগবে না, কোনো ভয় নেই, কিছু করে নেই, তাই না, পশু জুনিতে আরামসে সব চলছে। কিন্তু মানুষের জীবনে অনেক নীতি নিয়ম রয়েছে,
এই নীতি নিয়মের বাইরে গেলেই তার জন্য পানিশমেন্ট। তুমি ভোগ করলে তোমাকে নীতি নিয়মের মধ্যে করতে হবে, তুমি যেখানে সেখানে ভোগ করতে পারবে না, করতে গেলে তোমাকে দণ্ড। এক পুরুষ যদি অন্য কোনো নারীর সঙ্গে তাকে জোর করে কোনো কিছু করতে যায়, সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে জেলখানায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে। কিন্তু পঁচিশজন নাই, তাই মানব জীবন কি তোমার জন্য ইন্দ্র তৃপ্তি করার জন্য? তাই হে বন্ধুগণ, অসুর জনি যদিও ইন্দ্র তৃপ্তি জন্য, কিন্তু ইন্দ্র তৃপ্তি আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, এটা অন্য জীবের জন্য। মানুষ শরীরে আমরা এসি, আমাদের কর্তব্য হচ্ছে শুধু ভগবানের ভক্তি জাজন করা, এটা হচ্ছে আমাদের নীতি। তাই এই তিনটে শ্লোকে আমরা এই শিখলাম। তো আমি তো চাচ্ছিলাম লকডাউনের মধ্যে পুরো সপ্তম স্কন্ধটা শেষ করব, কিন্তু আমার মনে হয় আর হবে না, দেখা যাক। পল্লাদের চরিত্রে শেষ করতে পারছি না। আমরা যদি এরকম আলোচনা না করে তাহলে আরেকটু শর্টকাটে করলে হতে পারে, ঠিক আছে? তো এখানে আমরা শেষ করছি, আর 15 মিনিট টাইম আছে, 6টা বাজতে। তো কোনো প্রশ্ন থাকলে আমরা প্রশ্ন আলোচনা করতে পারি। আমাদের বাঙালি বক্তাদের প্রশ্ন থাকে না।